Right. Hello and good morning to all assembled dignitaries and participants. Honorable Principal Dr. Oshin Kumar Manna, Principal Khejuri College and the Chairman of the present webinar. Dignified Dr. Pratap Mukhopadhyay, retired Principal Scientist, ICAR, SIFA, Bhubaneswar. Respected Dr. Basudev Mundal, Assistant Professor and Teacher in Charge, Department of Fisheries Sciences, Vidyasagar University. Respected Dr. Joydev Maiti, Assistant Professor, Department of Fishery Sciences, Vidyasagar University. Respected Dr. Gautam Dattopat, Coordinator, IQAC, Khejuri College. Members of the governing body and IQAC, all the assembled dignitaries, principals, professors, researchers, staff members, and dear students. All right, before beginning with our deliberation, I would request all our participants to please mute your microphones and unmute only when you have to speak. Thank you. So the Department of Aquaculture Management, Khejuri College, welcomes you all to this national webinar on impact of COVID-19 pandemic and YAS on coastal farming, organized by the Department of Aquaculture Management, Khejuri College, in collaboration with IQAC, Khejuri College. We all know that COVID-19 has impacted lives and economies worldwide, leading to the worst global recession since the Great Depression of 1929. The cyclone YAS, which ravaged coastal Odisha and West Bengal on May 26th of this year, about a month ago, disastrous effects on lives, amenities, and economies. In West Bengal alone, it has damaged more than 4,500 villages, especially in the districts of Purva Medinipur and the South Chabbis Parganas. Large-scale inundation, devastation, and displacement caused by the cyclone has had a telling effect on local economies. In West Bengal, coastal farming has been severely affected, which is an important constituent of the rural economy. The area in which our college is located has also been considerably affected. Yet, the loss caused by the cyclone and the pandemic were often presaged by environmentalists whose warnings had been often disregarded, not only at a local or national level, but often at the global level as well. What are the consequences of this terrible adversity? What are the lessons that it has taught us? And how can we come out of this present crisis? How can we revive coastal farming once again? These are some of the issues that we would surely deal with in the present webinar. I would now request Dr. Oshin Kumar Manna, respected principal, Khejuri College, and the chairman of the present webinar to inaugurate our present webinar by sharing with us a few of his kind words. Honorable sir, please. Thank you. Good morning to all. And good morning to all, and
Today's seminar, Impact of COVID-19 Pandemic and Years on Coastal Farming. আমাদের খেজুরি কলেজের অ্যাকোয়াকালচার ডিপার্টমেন্টের উদ্যোগে এবং Excuse me, sir, there is some problem with the connection. We cannot hear you clearly. Hello. Yes, sir. Now you are audible, but earlier the connection. আমাদের খেজুরি কলেজের অ্যাকোয়াকালচার ডিপার্টমেন্টের উদ্যোগে এবং আইকিউএসির সহযোগিতায় আজকের যে সেমিনার ইম্প্যাক্ট অফ কোভিড-19 প্যান্ডেমিক অ্যান্ড ইয়ার্স অন কোস্টাল ফার্মিং, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং প্রাসঙ্গিক। এটা যদি সেমিনার হতো, হল ঘরে হতো, তাহলে আরো বেশি বোধে তো আমাদের তাকে আমাদের কলেজের পক্ষ থেকে বিশেষভাবে ধন্যবাদ জানাচ্ছি। এছাড়াও আছেন আমাদের অত্যন্ত প্রিয়জন, অত্যন্ত কাছের, অত্যন্ত আমাদের সঙ্গে সহযোগিতা করার চেষ্টা করেন ডক্টর বাসুদেব মন্ডল, অ্যাসিস্ট্যান্ট প্রফেসর ফিশারি সায়েন্স বিদ্যাসাগর ইউনিভার্সিটি, এবং সেই সঙ্গে অন্য আরেকজন আছেন জয়দেব বাবু, ডক্টর জয়দেব মাইতি, তিনিও আমাদের কলেজের সঙ্গে নানাভাবে যুক্ত আছেন। এই দুজন সায়েন্টিস্ট বিদ্যাসাগর ইউনিভার্সিটি থেকে এসেছেন। এরা বিদ্যাসাগর ইউনিভার্সিটির ফিশারি সায়েন্সটাকে যেভাবে এগিয়ে নিয়ে চলেছেন, সেই সঙ্গে ইউনিভার্সিটির আন্ডারে যে সমস্ত কলেজগুলোতে অ্যাকোয়াকালচার বা ইন্ডাস্ট্রি তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আজকে ধন্যবাদ জানাবো আমাদের কলেজের গভর্নিং বডির মেম্বার্স যারা উপস্থিত হয়েছেন, আদার ডিগনিটরিজ যারা বিভিন্ন কলেজ থেকে বা প্রতিষ্ঠান থেকে যে সমস্ত অধ্যাপক অধ্যাপিকা বা গবেষক, সেই সঙ্গে আমাদের কলেজের বিভিন্ন বিভাগের টিচারদেরও আমি দেখতে পাচ্ছি, আর বিশেষত আমাদের খেজুরি কলেজের অ্যাকোয়াকালচার ডিপার্টমেন্টের অধ্যাপক অধ্যাপিকা এবং ছাত্রছাত্রীরা তারা এখানে রয়েছে। আশা করব যে বিশিষ্ট তিনজন সায়েন্টিস্ট তারা আজকে যে সমস্ত মূল্যবান কথা বলবেন সেগুলো আমাদের ছাত্রছাত্রীরা যদি আত্মস্থ করতে পারে তাহলে ভবিষ্যতে তাদের কাজে লাগবে। যারা এসছেন এখানে প্রতাপ বাবু বাদ দিয়েও বলছি যে বাসুদেব বাবু এবং জয়দেব বাবু, এরা কিন্তু এসছেন আমাদের কাছে যেমন আন্তরিকতা নিয়ে তেমনি কিন্তু তারা ওয়েল অ্যাডভান্স বোধ হয় আমন্ত্রণ জানাতে এসছেন আমাদের ছাত্রীদের, যারা পরিচয় হয়ে এটা এই লিয়া যে সংযুক্ত বিশ্ববিদ্যালয়ের সঙ্গে কলেজগুলোর এবং কলেজগুলোর সঙ্গে প্রয়োজনীয় বলে মনে করি। আমাদের এই যে বিষয়টা আছে ইম্প্যাক্ট অফ কোভিড-19 প্যান্ডেমিক অ্যান্ড ইয়ার্স অন কোস্টাল ফার্মিং, কোস্টাল ফার্মিং বলতে একটা সময়
ফার্মিং বললে মাছ চাষটাকে বোঝাতো, অ্যাকোয়া ফার্মিং। কালচার করার চেষ্টা করা হচ্ছে। এই যে ইয়েস প্যান্ডেমিক এবং কোভিড প্যান্ডেমিক মাছ চিংড়ি এবং কাঁকড়া এই চাষগুলো ধান চাষকে ছাপিয়ে গেছে। ধান চাষের জমিগুলো এখন পরিবর্তিত হয়ে গেছে মাছ চাষের বা চিংড়ি চাষের কিংবা কাঁকড়া চাষের ক্ষেত্র হিসেবে। এটা যে খুব সুখের খবর তা কিন্তু নয়। এখানে বা কিছুটা এটা পায় এবং মূলত তারা আর্থিক বেনিফিটটা পায়, আর বাদবাকি বেশ কিছুদিন প্রায় 15-20 দিন ধরে এলাকার মানুষ আসলে অন্যজনের পৌষ মাস হয়, ঠিক তেমনি যারা কোনোদিনও ভেনামি কিংবা বাগদা বা সমুদ্র কাঁকড়া কিনে খেতে পারবে না তারা অন্তত একবার পেলো আর কি। যাই হোক, এটা আনন্দের কথা নয়। টোটাল আর্থিক বা টোটাল ইকোনমিক যে লসটা হলো সেটা কিন্তু ভয়াবহ লস। এই জন্য বহু বাগদা চাষি বা কাঁকড়া চাষিকে এর যে কুফল সেটা ভোগ করতে হবে দীর্ঘকাল ধরে। সেই সঙ্গে এটা এখন যেহেতু ধান চাষের জায়গাটাকে দখল করেছে মাছ চাষ, চিংড়ি চাষ, কাঁকড়া চাষ, তার ফলে অনুসারী শিল্প কিছু গড়ে উঠেছে এখানে। এখানে ফিড সাপ্লাই করার জন্য কিছু গোডাউন তৈরি হয়েছে, অনেকে কাজ পেয়েছে, তারা বিভিন্ন ধরনের বাগদার ফিড কিংবা ভেনামিন ফিড, কাঁকড়ার ফিড বিভিন্ন জায়গা থেকে আমদানি করছে এবং এখানে কিছু কিছু তৈরিও করছে। আর সেই সঙ্গে আমাদের বা রামনগর এরকম কলেজগুলো, কাঁথি, নন্দীগ্রাম থেকে যারা অ্যাকোয়াকালচার বা ফিশারি নিয়ে পাস করছে সেই সমস্ত ছেলেমেয়েরা কিছু কিছু কিন্তু এমপ্লয়েড হচ্ছে। সেটা শুধুমাত্র যে এই এলাকায় এমপ্লয়েড হচ্ছে তা নয়, তারা বাইরেও, ওয়েস্ট বেঙ্গলের বাইরেও গিয়ে বিভিন্ন জায়গায় তারা এমপ্লয়মেন্ট পাচ্ছে। এটা একটা খুব ভালো দিক ছিল। কিন্তু এই যে প্রবাহ, এই যে অ্যাকোয়াকালচারের প্রবাহ চলছিল ধান চাষের জমিকে নষ্ট করে দেওয়ার জন্য, এটা যে কত ভয়ঙ্কর হতে পারে সেটা ভেবে আমরা 2010 বা 2011 সালে একটা সেমিনার করেছিলাম।
যত ভেড়িগুলো আছে বা যত এই সমস্ত ফিশারির স্পট গুলো, সেগুলো কিন্তু সবটাই ধান জমি কে পরিবর্তিত করা হয়েছে একেবারেই সরকারকে বুড়ো আঙুল দেখিয়ে এবং সম্পূর্ণ বেআইনি ভাবে। তার ফলে কি হচ্ছে, এখানকার ইকোসিস্টেম নষ্ট হচ্ছে। আমি দেখেছি যে একটা জায়গা থেকে ভেনামি তুলে নেওয়ার পরে, একটা পন্ড থেকে ভেনামি তুলে নেওয়ার পরে আবহমান কাল ধরে চলে আসছে এটা, কিন্তু এখন ফিশারির আমদানি হওয়ার ফলে বাগদা চাষ, ভেনামি চাষ, কাঁকড়া চাষ বেশি করে বাড়ার জন্য তাতে যে সমস্ত কেমিক্যাল ব্যবহার করা হচ্ছে সেগুলো যখন চলে যাচ্ছে খালের জলে বা নদীর জলে, সেখানে কিন্তু বিভিন্ন ধরনের স্পিসিস নষ্ট হয়ে যাচ্ছে। কিছু প্লাবেটাইন ফিশ আছে যারা সমুদ্রে থাকে বা থাকতো এক সময়, তারা এসে মোহানা বা মোহনা এলাকাবর্তী কিছু ধানের জমি টমি ভেড়ি ইত্যাদি জায়গায় তারা স্বচ্ছন্দে বসবাস করতো। সেই সব স্পিসিস গুলো কিন্তু প্রায় ধ্বংস হয়ে গেছে এখন, যেমন বাঘা বেলে ভূত বেলে, ভূতকুড়ি, ব্যাডিস ইত্যাদি এই সব ফ্ল্যাভেটাইন ফিশ গুলো। যাই হোক, প্রতিটি জিনিসের বা প্রতিটি ঘটনার একটা ভালো একটা খারাপ দিক থাকে। আমি আশা করব যে সরকারের সঙ্গে সহযোগিতা করে যাতে ধানের জমিগুলোকে ধানের জমি রেখে বাদবাকি এলাকাটা, এই এলাকায় জমি দু ধরনের সাধারণত হয়, একটা পিওরলি ধানের জন্য আর একটা ধান কাম মাছ, প্যাডি কাম ফিশ কালচার ন্যাচারালি যেটা হতো, যেটা কেরলের পক্কালি ধানের জমিতে চিংড়ির চাষ, আমাদের এখানে কিন্তু তেমনি হন্যে চিংড়ি, বাগদা চিংড়ি, চামনা চিংড়ি প্রভূত পরিমাণে কিন্তু এখানে ন্যাচারালি কালচারড হতো, সমুদ্র থেকে নদীবাহিত হয়ে খাল হয়ে এলাকাগুলোতে ঢুকতো, সেগুলো কিন্তু তো আমাদের ইকোলজি ইকোসিস্টেমটাকে মেনটেন করে এলাকার মানুষের ভাবি প্রজন্মের দিকে তাকিয়ে যাতে আবহমান কাল ধরে এই সমস্ত স্পিসিস গুলো আসে, মানুষ তাদের উপর অনেকটা নির্ভরশীল হবে, একেবারে কম পয়সায় যারা দরিদ্র যারা মাছ কিনে খেতে পারে না তারা ওখান থেকে মাছ সংগ্রহ করে খায়, তাদের থাকা খাওয়ার ব্যবস্থাটা সঠিক থাকা উচিত। তেমনি যারা উদ্যোগী মানুষ তারা বিশেষ উদ্যোগ নিয়ে বিশেষ স্থানে সরকারি পারমিশন মোতাবেকে যাতে অ্যাকোয়াকালচার করে আমাদের এলাকার ইকোনমিটাকে ডেভেলপ করতে পারে, এটা আমরা নিশ্চয়ই চাইব। এইসব ব্যাপারে তিনজন বিশিষ্ট ব্যক্তি রয়েছেন, তারা বিশেষভাবে বলবেন, তাই আমি আর বিশেষ সময় নষ্ট করব না। যারা বক্তা এই তিনজন সায়েন্টিস্টকে পুনরায় খেজুরি কলেজের পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি, ওয়েলকাম জানাচ্ছি। ভাবনা, সেই ভাবনাগুলোর সঙ্গে তারা এক হতে পারবে এবং তাদের ফিউচারটাকে সুন্দরভাবে গড়ে তুলতে পারবে। এই ইম্প্যাক্ট কোভিড এর ইম্প্যাক্ট, যেমন ফিশ ফুড সরবরাহ করা যায়নি সঠিকভাবে,
ঠিক তেমনি ইয়াস অনেকটাই পিছিয়ে দিয়েছে এই অ্যাকোয়াকালচারকে, ক্র্যাব কালচারকে। সেটা কিভাবে রিভাইভ হয়ে উঠবে সেই ব্যাপারে নিশ্চয়ই বিশিষ্ট বক্তারা দিক নির্দেশ করবেন, এবং ভবিষ্যতে কিভাবে সাস্টেনেবল একটা ডেভেলপমেন্টের পাশাপাশি এটাকে আরো বেশি মানুষের জীবিকার উৎস হিসেবে নিতে পারে তা দেখাবেন এই Thank you, Dr. Mangnath. Your deep knowledge of local coastal ecology has always marveled us, and your words of encouragement matter to us a lot, sir. Thank you, sir, for presiding over this particular webinar. I would now request Professor Dipankar Jana, respected member of IQSE, Khejuri College, and associate professor and head Department of Geography, Khejuri College, to deliver the welcome address to all the participants. Professor Jana, sir, please take the floor. Thank you, Dr. Sengupta. Good morning to you all assembled over the cyberspace. Revered Principal Dr. Asim Kumar Manna, Chairman of the present webinar. Dignified Speaker Dr. Basudev Mondal, Assistant Professor and Teacher in Charge, Department of Fishery Science, Vidyasagar University, Midnapur. Revered Speaker Dr. Pratap Mukhopadhyay, Retired Principal, Scientist, Indian Council of Agriculture Research and Central Institute of Freshwater Aquaculture, Bhubaneswar. Dignified Speaker Dr. Joydev Maiti, Assistant Professor, Department of Fishery Sciences, Vidyasagar University, Midnapur. Respected Dr. Gautam Dondobat, Coordinator, IQSE Khejuri College, members of the governing body, and IQSE, all assembly dignitaries, principals, professors, staff members, researchers, and dear students. I welcome you all to this national webinar on impact of COVID-19 pandemic and years on coastal farming, organized by the Department of Aquaculture Management, Khejuri College, in collaboration with IQSE Khejuri College. Coastal areas are fragile ecosystems. Our Midnapur coast is geologically very young. Therefore, environmental factors, inhabitants are dependent on fishing besides agriculture for their sustenance. For the last several decades, this area has undergone several changes. Shrimp hatcheries took the place of traditional fisheries. Such fishing practice requires manipulation of nature by clearing mangroves and other eco-friendly plant varieties. Changing slope of the low-lying coastal tracts, uncontrolled use of different chemicals as fertilizers and pesticides, and so on. Such practice may face huge immediate return, but suffers adverse effects of law of diminishing returns in the long run. Besides, it is changing the chemical properties of soil susceptible to severe soil erosion and leaving the land barren. If I concentrate myself to the immediate coastal surroundings of our Khejuri College, then it will be observed that the economic carrying capacity of Khejuri coastal area
is not sufficient enough to sustain the local population, leaving them no other option but to migrate to Kerala, Tamil Nadu, Maharashtra, or the frontiers destinations for alternatives as sex selective seasonal migrant workers. Agricultural practice of Purva Mednipur coast are traditional and not ready to adjust itself with the anthropogenic and natural changes of soil characteristics and fertility. So we will eagerly waiting to listen from the eminent speaker for the way out. At the outset, I have mentioned that a sizable population of Khejuri coastal area have to depend on outside for their livelihood. For the impact of COVID-19 pandemic, the workers from these areas to other states have lost their jobs and left with only one option to return to their origin. The affected local economy adversely. The remittance from outside not only supported their family, but also thrived local markets. Without it, both the seasonal workers and the local small-scale businessmen suffered a huge economic loss. Besides, it also affected adversely the local daily wage earner. Shrimp production of this coastal area thrived on the international market. COVID pandemic and closure of the international market crippled the shrimp business, leading to a slump. Lockdown-related transport flow became standstill, leading to fall in price of the agro products. Yas, Amphan, Ayla, like other tropical cyclones, are hard reality of coastal areas of tropical countries. People have to know how to live with this. Yes, is not the end of such disaster. We have to face such cyclone in future also. But perception and preparedness should be enhanced. The land fund of us was in Odisha. But interestingly enough, the disaster took place in West Bengal. It creates a tale of two states for different types of preparedness, different types of attitude. What should be the alternatives to cope with the post-disaster situation with a sustainable coastal farming practices will be dealt with by our learned speakers through their discussion and will be surely a thoughtful, thought-provoking and interactive one. I welcome the eminent speaker as well as the participants. Thank you. Thank you, Professor Jana. Your words have not only warmed us to this present session, but it has provided us with an extensive understanding of the social, geographical, and ecological perspective for comprehending the present deliberations. There has been a slight rescheduling of our program due to some technical encumbrances. Dr. Vasudev Mondal will not be able to speak at first. I would now request Dr. Manna, the Revered Chairman, to please give me permission to introduce our distinguished speakers. May I, sir? Okay. Thank you. So I would first introduce our participants to Dr. Joydeep Maiti, who would kindly enlighten us on this present topic of discussion. Dr. Maiti is presently the Assistant Professor, Department of Fishery Sciences, Bidyashagar University. His doctoral dissertation focused on the effect of toxic constituents on non-conventional fish feed resource. His area of research consists of
fish biology and nutritional biochemistry, amongst other things. He has several important publications to his credit and has led important project works on marine molluscan fauna and Indian major carps. It's our pleasure to have Dr. Maithi here with us. I would request him to please deliver his address to us. Dr. Maithi, রঙ্গিত বাবু, খুব ভালো লাগছে। তো আমি প্রথমে বাংলায় বলছি, কারণ আমার ম্যাক্সিমাম পার্টিসিপেন্টস আমাদের লোকাল এরিয়ার, তার জন্য বাংলায় বলছি। আমি ধন্যবাদ অসীম কুমার মান্না স্যারকে, প্রিন্সিপাল খেজুরি কলেজ, যিনি আজকে এই অনুষ্ঠানের চেয়ারম্যান হিসেবে কাজ করছেন, এবং উনি অনেক কথাই বললেন। আমি ধন্যবাদ জানাবো ডক্টর প্রতাপ মুখোপাধ্যায়, উনি জয়েন করেছেন, আমি দেখেছি। আমাদের ডক্টর বাসুদেব মণ্ডল, আমার সহকর্মী, উনিও জয়েন করেছেন। হ্যাঁ, এছাড়াও আমি দেখতে পাচ্ছি যে রঙ্গিত বাবু জয়েন করেছেন, গৌতম দণ্ডপাট আইকিউসি সেল থেকে জয়েন করেছেন, এবং জ্যোৎস্না মণ্ডল, দীপঙ্কর জানা, উনি সুন্দরভাবে বললেন অনেকগুলো কথা, আরতি চক্রবর্তী, উনি জয়েন করেছেন, এবং রঙ্গিত বাবু সঠিকভাবে পরিচালনা করছেন, খুব সুন্দর পরিচালনা করছেন। এবং সব থেকে যারা আজকে অনুষ্ঠানে আছেন তারা হলেন আমার পার্টিসিপেন্টস, যারা আজকে এই অনুষ্ঠান শুনবেন। খেজুরি কলেজের এইরকম ধরনের উদ্যোগ আমরা আগেও দেখেছি, এবং আজকের দিনের যে টপিক, তাদের সিলেকশন সত্যি খুব ভালো একটা দিক, যে ইম্প্যাক্ট অফ COVID-19 প্যান্ডেমিক অ্যান্ড ইয়াস অন কোস্টাল ফার্মিং, একদম মানে উপযুক্ত টপিক আজকের দিনে একটা আলোচ্য বিষয়। আমরা ভবিষ্যতে মানে কিভাবে চলবো, আমাদের কি করা উচিত, সেই দিক নির্দেশ আমাদের এই আলোচনার মাধ্যমে নিশ্চয়ই বেরিয়ে আসবে। তো যাই হোক, আমি কতগুলো জিনিস, আমি ওভারঅল একটা আইডিয়া দেওয়ার চেষ্টা করছি। এই প্যান্ডেমিক জিনিসটা কি, ওভারঅল আইডিয়া জিনিসটা দেওয়ার চেষ্টা করছি, একটু দেখুন আমি এটা প্রেজেন্ট করছি। আমি যে টপিকের উপর বলতে চাইছি, একটু বাংলা ইংরেজি মিশিয়েই বলবো, হ্যাঁ, যে অ্যাকচুয়ালি স্পেসিফিক টপিক হচ্ছে COVID-19 অ্যান্ড ইয়াস, এই দুটো হচ্ছে সব থেকে বড় একটা প্যান্ডেমিক সিচুয়েশন অ্যাট প্রেজেন্ট, আমরা যেটা সবাই ফেস করছি। এবং এই COVID-19 সিচুয়েশন আমাদেরকে ছাড়ছেই না, এবং ভবিষ্যতেও কতটা আমাদের ছাড়বে সেটা নিয়েও আমাদের রয়েছে, আমাদের ভবিষ্যৎ দিক নির্দেশ কি হবে সেই নিয়ে আমি দু এক কথা বলবো। যে ইম্প্যাক্ট অফ ন্যাচারাল হ্যাজার্ডস ইন কোস্টাল অ্যাকোয়া ফার্মিং উইথ স্পেশাল এমফেসিস অন COVID-19 অ্যান্ড ইয়েস। এবং অসীমবাবু একদম সঠিক অনেকগুলো দিক নির্দেশ করেছেন কতগুলো দিকে, সেই সঙ্গে আমি দেখলাম যে দীপঙ্করবাবুও অনেকগুলো দিক তুলে ধরেছেন এই COVID-19 এবং ইয়াসের ক্ষয়ক্ষতির দিকে। তো এটা সত্যি খুব সমস্যার বিষয় যে ভবিষ্যৎ কি হবে আমাদের। তো প্রথমে আমি আসি হ্যাজারাস কি না, হ্যাজারাস হচ্ছে একটা সিচুয়েশন যেটা কি করে, থ্রেট অফ দ্য লাইফ
threat of the health, property, and our environment. তাহলে আমাদের hazards condition হচ্ছে আমাদের life threatening, health threatening, property threatening, and environmental. এই চারটেই তো আমাদের আছে। এই চারটেই যদি আমাদের ক্ষতিগ্রস্ত হয়ে যায় তাহলে আমরা কোন দিকে বাঁচব? আমাদের এনভায়রনমেন্টাল লস, প্রপার্টি লস, লাইফ লস, হেলথ লস, সো এই হচ্ছে হ্যাজার্ড। তাহলে এটা বিভিন্ন দিক থেকে আসতে পারে এবং সেটা একটা নয়। এবং এই প্যান্ডেমিক COVID-19 এবং ইয়াস, এই দুটো কিন্তু একটা গুরুত্বপূর্ণ হ্যাজার্ডস এর মধ্য দিয়ে আমরা এখন যাচ্ছি। এবং সেক্ষেত্রে কি হচ্ছে না, হ্যাজার্ডস ক্রিয়েট দ্য রিস্ক অফ আওয়ার এনভায়রনমেন্ট, ক্রিয়েট দ্য রিস্ক অফ দ্য পিপল, ক্রিয়েট দ্য রিস্ক অফ দ্য লাইভলিহুড। এই হ্যাজার্ডস আমাদের এই লাইভলিহুডে আঘাত করছে, ডাইরেক্ট কি করছে না, আমাদের জীবনের যে ইনকাম জেনারেশন, বেঁচে থাকার যে রসদ, সেই জায়গায় আমাদের আঘাত করছে, অর্থাৎ আমাদের ইনকাম জেনারেশনে আঘাত করছে। তো সেক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি যে বিভিন্ন সময় বিভিন্ন ধরনের ফিজিক্যাল ফ্যাক্টরস এবং বিভিন্ন ধরনের হ্যাজার্ডস আমরা এ করছি, ফিজিক্যাল প্যারামিটার্স, সাইক্লোনস থেকে শুরু করে আদার্স যে এগুলো সেগুলো করছে, সঙ্গে সঙ্গে আমরা ক্রিয়েট দ্য স্ট্রেস, ক্রিয়েট দ্য স্ট্রেস টু আর এনভায়রনমেন্ট, আমাদের পরিবেশের উপর একটা স্ট্রেস তৈরি করছে, যেই স্ট্রেস এসে আমাদের মানুষের মধ্যে পড়ছে। আর কি হচ্ছে না, আমাদের ড্যামেজ টু দ্য এনভায়রনমেন্ট, অ্যান্ড শুধুমাত্র এগুলো নয়, তার সঙ্গে রয়েছে আমাদের পলিউশন হ্যাজার্ডস, দ্যাট দ্য কেমিক্যাল হ্যাজার্ডস। তাহলে এই এত হ্যাজার্ডস নিয়ে আমাদের বাঁচতে হবে। তাহলে আমাদের মেন উদ্দেশ্য হচ্ছে বাঁচা, অর্থাৎ কিছু ইনকাম করে খাওয়া। সেক্ষেত্রে আমাদের কোস্টাল বেল্ট, কোস্টাল বেল্ট যেটা, সেটা প্রায় আমাদের যেটা দেখতে পাচ্ছিলাম, দীঘা উদয়পুর বিচ থেকে শুরু করে একদম সুন্দরবন 24 পরগনা বাংলাদেশ বর্ডার, প্রায় 168 কিলোমিটার এই যে কোস্টাল এরিয়া আমাদের ওয়েস্ট বেঙ্গল, সেই ওয়েস্ট বেঙ্গলের যে কোস্টাল এরিয়া, সেই সমুদ্র উপকূলবর্তী এলাকা, সেই এলাকায় আমরা প্রতি মুহূর্তে দেখতে পাচ্ছি এই বিভিন্ন ধরনের হ্যাজার্ডসের সমস্যাগুলো বিভিন্ন সময়। তো সেগুলো আমি পরে আসছি, মেনলি কতগুলো আমি হ্যাজার্ডস গুলো বলে নিই। আমরা প্রথমে দেখে নিই যে জিওগ্রাফিক্যাল হ্যাজার্ডস, আমরা অ্যাকচুয়ালি ন্যাচারাল হ্যাজার্ডস, আমরা এগুলোকে কখনো বন্ধ করতে পারবো না, বাট উই ক্যান স্টপ, রিডিউস দ্য পলিউশনস অ্যান্ড রিডিউস আর এনভায়রনমেন্টাল কন্ডিশনস। আমরা বলতে পারি এই যে ন্যাচারাল হ্যাজার্ডস, এগুলোকে আমরা কখনো নেচার্স, একটা জিনিস বলে রাখি, বিজ্ঞান যতই উন্নত হোক না কেন, আমরা পরিবেশের কাছে শিশু। যত বিজ্ঞানীরা পরিবেশকে কন্ট্রোল করার চেষ্টা করবেন, ততই কিন্তু আমরা পরিবেশ কিন্তু তার দ্বিগুণ আঘাত দিয়ে আমাদেরকে ফিরিয়ে দেবে। ফলে আমাদের ভাবতে হবে সাস্টেনেবল ওয়ে, সেরকম ধরনের। তো সেই কতগুলো জিওগ্রাফিক্যাল হ্যাজার্ডস, যেমন আর্থকোয়েক থেকে শুরু করে বা বিভিন্ন ধরনের এগুলো সেগুলো, মেট্রিওলজিক্যাল হ্যাজার্ডস, দ্যাট মিন্স ওয়েদার কন্ডিশনস, ক্লাইমেটিক চেঞ্জ, এই জায়গাগুলো, যেমন এখন যেটা মানে সব থেকে বড় দিক দেখা দিচ্ছে যে ইম্প্যাক্ট অফ দ্য ক্লাইমেটিক চেঞ্জ অন দ্য ফিশারিজ সেক্টর অ্যান্ড এন্টায়ার এগ্রিকালচার প্রোডাকশন, তার উপর এখন একটা সারা বিশ্ব এখন কাঁপছে যে এই ক্লাইমেট চেঞ্জের ফলে ভবিষ্যতে আমাদের কি হবে,
যে ক্লাইমেটিক কন্ডিশন আমাদের এখানে ছিল, আস্তে আস্তে সেই ক্লাইমেটিক কন্ডিশন পরিবর্তন হয়ে যাচ্ছে। আর কি হচ্ছে, হাইড্রোলজিক্যাল হ্যাজার্ডস রয়েছে, ফ্লাড, ড্রট, হ্যাঁ, মাডস্লাইডস, সুনামি, লাইক দ্যাট, এইরকম ধরনের হাইড্রোলজিক্যাল হ্যাজার্ডস যেগুলো রয়েছে সেগুলো তো আছেই। আর তার সঙ্গে রয়েছে, যোগ দিয়েছে বায়োলজিক্যাল হ্যাজার্ডস, যেটা হচ্ছে আমাদের এই COVID-19 প্যান্ডেমিক সিচুয়েশন। আমাদের এই বায়োলজিক্যাল হ্যাজার্ডস আমাদের মানে জীবনের অর্ধেক অংশ প্রায় শেষ করে ফেললো সবাই, মানে আমরা আজকে সবাই বাড়িতে, আমাদেরকে যেটা আমরা একটা প্ল্যাটফর্মে বসে সবাই আলোচনা করতে পারতাম, সেটা এখন আমাদের কি করতে হচ্ছে, না আমাদের একদম পুরো দূরত্ব বজায় রেখে সবাই দূরে দূরে বসে আমাদের সেই জায়গাটা করতে হচ্ছে শুধুমাত্র এই COVID-19 সিচুয়েশনটার জন্য। এবং অ্যাকচুয়ালি আমরা যে মানে হ্যাজার্ডস গুলো দেখলাম, এগুলো তো ন্যাচারাল। এরপর আমরা যদি দেখি ম্যান মেড হ্যাজার্ডস, মানুষের তৈরি যে হ্যাজার্ডস গুলো, হ্যাঁ সেগুলো অনেক আছে বিভিন্ন ভাবে। দ্যাট মিনস কি আছে না, টেকনোলজিক্যাল অ্যান্ড ইন্ডাস্ট্রিয়াল ইউজ, ইউজ ইন্ডাস্ট্রি অ্যান্ড টেকনোলজি ইউজ করে আমরা যে জায়গাগুলো করছি, যেমন যেটা মান্না স্যার বলছিলেন একটু আগে, এবং আমাদের জানাবাবু সঠিকভাবে তুলে ধরেছেন একটা দিক, যে আমাদের এই যে কোস্টাল ফার্মিং, কোস্টাল অ্যাকোয়াকালচার, দিস ইজ নট দ্য নিউ ওয়ান, এটা নতুন নয়। আপনারা যদি দেখেন গুজরাট থেকে কন্যাকুমারী এবং কন্যাকুমারী থেকে ওয়েস্ট বেঙ্গল, পুরো কোস্টাল বেল্ট বরাবর কিন্তু অ্যাকোয়া ফার্মিং হচ্ছে। কিন্তু সমস্যা কোথায়? সমস্যা হচ্ছে অন্য জায়গায়, যে প্রপার ম্যানেজমেন্ট এবং প্রপার প্লেস, প্রপার ম্যানেজমেন্ট এবং প্রপার প্লেস, মানে কোথায় ফার্ম করতে হবে, হ্যাঁ সেই ফার্মটাকে উপযুক্তভাবে, গভর্নমেন্টের কোনো রোল আছে কি না, গভর্নমেন্টের কোনো পারমিশন নেই, এবং কি করছে না, একের পর এক এগ্রিকালচারাল ল্যান্ড ওখান থেকে কনভার্ট করে দেওয়া হচ্ছে অ্যাকোয়াকালচার ল্যান্ডে। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে জায়গাগুলোতে একসময় ফ্রেশ ওয়াটারে ধান চাষ হতো বা ওখানে মাছ চাষ হতো, ফ্রেশ ওয়াটার ছিল, যেখানে স্যালিনিটি ছিল না, সেই জায়গায় কি হলো, আস্তে আস্তে চলে এলো কি, ভেনামি বাগদা, বাগদা এবং ভেনামি পন্ড। কিসে চাষ হবে? না চাষ হবে ওই নোনা জলে। নোনা জল কোথা দিয়ে আনতে হবে? খাল কেটে আনতে হবে। খাল কেটে আনার ফলে শুধুমাত্র ভেনামি পন্ডের এরিয়াগুলো যে নষ্ট হলো তা নয়, তার পাশাপাশি যে অঞ্চলগুলো, হ্যাঁ সেই জায়গাগুলো কিন্তু লবণাক্ততার ভুগলো। ফলে এই যে প্রপার পলিসি, মানুষ কোনো নিয়ম না মেনে যেখানে সেখানে যে পন্ড কনস্ট্রাকশন করে নেওয়াটা, এটা কিন্তু একটা ম্যান মেড হ্যাজার্ড, মানে আমাদের কোনো কন্ট্রোল নেই, সেই কন্ট্রোলটা না থাকার ফলে, হ্যাঁ অবশ্যই কিছু রাজনৈতিক ইস্যু রয়েছে, কিন্তু আমাদের কন্ট্রোল না থাকার ফলে এই ম্যান মেড হ্যাজার্ডস গুলো আজকে আমাদেরকে ঘিরে ধরেছে। এবং আমরা এটা দেখছিলাম যে আমাদের যে পূর্ব মেদিনীপুর এবং সাউথ চব্বিশ পরগনা ডিস্ট্রিক্টের যে বিস্তীর্ণ এলাকা, তাতে আমরা দেখছিলাম যে অ্যাকোয়াকালচার মানে পরের পর পরের পর এক একটা ফার্ম হয়েছে। হ্যাঁ একদিক থেকে ভালো, যেটা বলছিলেন মান্না স্যার, যে অ্যাকোয়াকালচারের এরিয়া বাড়ছে, প্রোডাকশন বাড়ছে, আমাদের আমাদের এখান থেকে বিভিন্ন জায়গায় প্রোডাকশন যাচ্ছে, কিন্তু এবং অনেক ছেলে মেয়ে কাজ পাচ্ছে, সেটা যেমন একটা দিক, খুব ভালো দিক, কিন্তু সেটাকে প্রপারলি যদি আমরা ইউজ করতে না পারি, তাহলে কিন্তু ভবিষ্যতে আমাদেরকে এইরকম ধরনের বিভিন্ন হ্যাজার্ডসের মধ্যে পড়তে হবে, এবং ভবিষ্যতে বিভিন্ন ধরনের যে ডিজিজ সেগুলো কিন্তু আস্তে আস্তে চলে আসবে
আমাদের এখানে। যেমন ধরুন আমরা এই যদি আমরা খেয়াল করে দেখি যে পিনিয়াস মনোরন আমাদের বঙ্গোপসাগরে পাওয়া যায় পিসিস, এখানে চাষ হতো ঠিক আছে আমাদের এই জোনে, হঠাৎ করে কি করলাম আমরা একটা ফরেন স্পিসিস ভেনামি, লেটোপিনিয়াস ভেনামি, যাকে কি করলাম আমরা এখানে ইন্ট্রোডিউস করলাম এবং টোটালি একটা ফরেন স্পিসিস, তাহলে এক্সোটিক স্পিসিস, সেই এক্সোটিক স্পিসিসটা আমাদের এখানে এলো। এবং যখন মাছগুলো ধরা হচ্ছে, যখন এই চিংড়ি ধরা হচ্ছে, তখন জলটা আমি দেখেছিলাম খেজুরি আপনাদের ওইদিকে বহলদি নদীর ধারে, যে যখন মাছ জল ঢোকাচ্ছে ঠিক আছে কোনো সমস্যা নেই, কিন্তু যখন জল বের করছে ওই যে পন্ড থেকে ডাইরেক্ট জল একদম হলদি নদীতে ছেড়ে দেওয়া হচ্ছে বা বাকি যে নদীগুলো ডাইরেক্ট জলটা ছেড়ে দেওয়া হচ্ছে, কি হচ্ছে না যত যদি ডিজিজ কোনো এফেক্টেড মাছ থাকে বা ডিজিজ প্যারামিটারগুলো থাকে সেগুলো কি করলো না সব কিন্তু ওই জলে চলে এলো, যারা কি করবে আমাদের যে ন্যাচারাল পরিবেশ বা ন্যাচারাল এনভায়রনমেন্টের যে কন্ডিশন তার উপর যে ইম্প্যাক্ট করবে, সেখানকার যে আমাদের যে একটা পরিবেশ ছিল এনভায়রনমেন্ট ছিল সেই এনভায়রনমেন্টটা একদম নষ্ট করে দেবে। দু নম্বর, এই ভেনামি যদি এসে আমাদের এই এনভায়রনমেন্টে ব্রিডিং করতে শুরু করে, কোনো কারণে বেরিয়ে যে এখানে যদি ব্রিডিং করতে শুরু করে এবং তারা যদি আমাদের এখানে আসতে শুরু করে, তাহলে ভবিষ্যতে কি হবে না আমাদের ন্যাচারাল যে স্পিসিসগুলো, আমাদের যে ইন্ডিজেনাস স্পিসিসগুলো, সেই স্পিসিসগুলো কিন্তু অবলুপ্তির পথে চলে যাবে। সো আমাদের সেই জায়গাগুলো ভাবতে হবে যে যথেচ্ছভাবে যে কোনোভাবে নয় সরকারের নির্দিষ্ট পলিসির মাধ্যমে। এবং আমাদের বলতে খারাপ লাগছে যে পশ্চিমবঙ্গের যে কোস্টাল বেল্টে যে পন্ডগুলো কনস্ট্রাকশন করা হয়েছে কোনোটাই মানে ম্যাক্সিমাম অফ দ্য পন্ড গভর্নমেন্টের কোনো প্রোটোকল না মেনে তৈরি করা হয়েছে, তার ফলে কি হয়েছে না আমাদের যে গভর্নমেন্টের যে পলিসি রয়েছে যে গভর্নমেন্টের কাছে পারমিশন নেওয়া, মানে আমি ফার্মটা পারমিশন নেব আমি মাছ চাষ করব, সেইটা পারমিশন নিতে গেলে গভর্নমেন্টের যে প্রোটোকলগুলো সেই প্রোটোকলে বাধা পড়ছে। কারণ ধরুন বলা আছে দুটো পন্ডের মধ্যে ডিস্টেন্স থাকতে হবে অ্যাটলিস্ট 10-12 ফিট, অথচ এখানে যে ফার্মগুলো তৈরি করা হয়েছে তাদের মধ্যে ডিস্টেন্স হচ্ছে 3-4 ফুট, 3-4 ফুটের মধ্যে ডিস্টেন্স, মাঝে কোনো গ্যাপ নেই, বেশি গ্যাপ নেই, এবং সেখানে প্রপার এনভায়রনমেন্ট, তার মানে জলটা কোথায় ফেলবে, কোথায় জল সোর্সটা কোথা থেকে আসবে, জলটা ফেলবে কোথায়, কিভাবে ওয়াটারটাকে ম্যানেজমেন্ট করবে, তার কোনো প্রোটোকল বা সিস্টেম কিন্তু আমাদের এখানে নেই। তার ফলে কি হচ্ছে না আমাদের ম্যাক্সিমাম পন্ডগুলো মানে আমাদের যে ভেনামি বা এই পন্ডগুলো রেজিস্ট্রেশন করা যাচ্ছে না, এবং যারা রেজিস্ট্রেশন গভর্নমেন্ট বাধ্য হয়ে কিছু রেজিস্ট্রেশন করতে বাধ্য হচ্ছেন, কারণ ওই প্রোটোকলগুলো যদি মেনে রেজিস্ট্রেশন করতে হয় তাহলে কিন্তু আর ওদের রেজিস্ট্রেশন করা যাবে না, ফলে এই জায়গায় আমাদের রয়েছে। তাহলে ম্যানমেড হ্যাজার্ডস কিন্তু আমরা নিজেরাই তৈরি করছি, আমাদের কিন্তু এই জায়গায় আরো সাবধানতা অবলম্বন করতে হবে, ইনকাম করতে যে আমাদের যেন প্রতি মুহূর্তে মানুষের যেন ক্ষতি না করে ফেলি সেই জায়গাটা। এবং এই নিয়ে আমরা দেখছিলাম যে একটা জোনকে ভাগ করতে হবে ভবিষ্যতে, যেটা করতে হবে যে এক একটা জোন, যে আমি এই জোনটা অ্যাকোয়াকালচার করব, এটা এগ্রিকালচারাল ফিল্ড এই জায়গাটা, এবং এই নিয়ে হাজার হাজার কেস চলছে, কি করেছে না পাশের প্লটগুলো সব ভেনামি পন্ড হয়ে গেছে, পাশের ভদ্রলোক উনি কেস করেছেন যে আমার ভেনামি পন্ড থাকার ফলে আমার পাশের জমি লবণাক্ত হয়ে যাচ্ছে, আমি ধান চাষ করতে পারছি না, এই নিয়ে হাইকোর্টে কেস চলছে, কিন্তু তার কোনো সমাধান হয়ে ওঠেনি। ফলে সেই রাজনৈতিকভাবে এগুলোর নিশ্চয়ই কোনো সদুত্তর বের করতে হবে ভবিষ্যতে, যাতে এক একটা জোনকে, যে আমি এই জোনটা অ্যাকোয়াকালচার করব, এই জোনটা এগ্রিকালচার করব, এভাবে প্রপার ম্যানেজমেন্ট সিস্টেম তৈরি করতে হবে, নাহলে
ভবিষ্যতে কিন্তু সমস্ত কোস্টাল বেল্টের জমি লবণাক্ততায় ভরে যাবে এবং চাষবাস অনেক চাষবাস বন্ধ হয়ে যাবে। এবং আমরা যদি দেখি যে ন্যাচারাল হ্যাজার্ডস গুলো আমরা দেখি, সাইক্লোন, এই যে ইয়াস আমাদের এখানে এলো, এটা একটা সাইক্লোন, যেটা আমরা আমেরিকা বা এইসব জায়গায় দেখি টাইফুন বা হ্যারিকেন নামে, আমাদের এই জোনে সেটা সাইক্লোন নামে পরিচিত। সেই এবং সেই সাইক্লোনের এ হচ্ছে মিনিমাম 100 কিলোমিটার পার আওয়ার। এবং আমরা ইয়াস বা আমরা সুনামি বা তারপরে যে এগুলো পরপর পরপর দেখলাম, এগুলো কিন্তু বন্ধ হওয়ার নয়, যেটা সঠিকভাবেই উল্লেখ করেছেন আমাদের জানাবাবু যে এগুলো চলবে, আমাদেরকে এগুলো বন্ধ করতে পারবো না। তাহলে সেক্ষেত্রে আমাদের কি করতে হবে, কতগুলো ম্যানেজমেন্ট প্র্যাকটিস নিতে হবে, আমাদের সেইভাবে চলতে হবে। এবং আমরা দেখি কি ইম্প্যাক্ট করছে, না কোস্টাল লো লাইং এরিয়াগুলো পুরো ডুবে যাচ্ছে, সুন্দরবন যখন আয়লা হলো সুন্দরবনের পুরো এলাকা ডুবে গেল জলের মধ্যে। যে সুন্দরবনে একসময় ফ্রেশ ওয়াটারে ধান চাষ হতো, সেই এলাকায় আর ধান চাষ হলো না, বন্ধ হয়ে গেল। সায়েন্টিস্টরা তখন অল্টারনেটিভ ওয়েতে আদার ধান চাষের ব্যবস্থা করতে শুরু করলো। এই যে এই জায়গাটা হলো, এবারে কি হলো, না সার্জ অফ দ্য সি ওয়াটার, রেনফল, প্রচুর বৃষ্টিপাত, হ্যাঁ সাইক্লোনিক স্টর্ম তৈরি হলো, এলাকায় পুরো ভরে গেল, মানে পুরো এলাকার যে ঘর বাড়ি থেকে শুরু করে তার একটা ধ্বংসলীলা আমরা দেখতে পাচ্ছি এই সাইক্লোনিক স্টর্মের মাধ্যমে। তাহলে আমরা এবারে পন্ডে কি হলো, না পন্ডে যখনই একটা সাইক্লোন কোনো একটা জায়গার উপর দিয়ে যাবে, সেখানে যদি জল নাও ঢোকে, তার ফলে যে বিভিন্ন ধরনের প্যারামিটার চেঞ্জ, পন্ডের যে প্যারামিটার চেঞ্জ, সেই প্যারামিটারগুলো বিভিন্ন ধরনের যে মানে কি বলবো ওয়াটার কোয়ালিটি প্যারামিটার, সেই ওয়াটার কোয়ালিটি প্যারামিটারগুলো পরিবর্তন হতে শুরু করবে। আর কি করছে, না এর ফলে যখনই একটা ওয়াটার প্যারামিটার চেঞ্জ হয়ে যাচ্ছে, তখন ওখানকার যারা হ্যাবিট্যান্টস তারা মারা যাচ্ছে, তারা এ করছে, বা মারা যাওয়ার ফলে তারা অন্যান্য অ্যানিমালস, বা আমরা যদি সামুদ্রিক এনভায়রনমেন্টে দেখি, সেখানে টার্টল থেকে শুরু করে, এবং এই রিসেন্টলি আমরা ইয়াসের পরে দেখেছি যে দীঘার জোনে প্রচুর পরিমাণে পাফার ফিশ মারা গেছে, তার আমরা এ দেখতে পেলাম এই ইয়াসের ইম্প্যাক্টের ফলে। তাহলে এই যে সাইক্লোনিক স্টর্ম ইয়াস, তো ইয়াস তো একটা নাম, এরকম প্রতি বছর আমাদের অন্তত গড়ে এবছর প্রতি বছর দুটো করে সাইক্লোনিক স্টর্ম আমাদের ওই পশ্চিমবঙ্গের বা উড়িষ্যার উপকূলের উপর দিয়ে শান্ত যাচ্ছে, পশ্চিমবঙ্গ উপকূল বাংলাদেশ এই জোনটার মধ্য দিয়ে ম্যাক্সিমামটা যাচ্ছে, কিছুটা অন্ধ্রপ্রদেশে ঢুকছে, এবং রিসেন্টলি মুম্বাইয়েও যে মুম্বাই গুজরাট কোস্টেও যে সাইক্লোনটা হলো, সেক্ষেত্রেও কিন্তু একটা আমরা দেখতে পেলাম। হ্যাঁ, তো সেক্ষেত্রে আমরা মোটামুটি একটা জিনিস দেখছি যে সাইক্লোনিক স্টর্মটা খুব ইম্পর্টেন্ট, এবং এ আমাদের কি করতে হবে, না আমাদের বিভিন্ন ধরনের পলিউশন লেভেল এবং কন্ট্রোল অফ দ্য হিউম্যান অ্যাক্টিভিটি, মানে আমাদের আমাদেরকে কি করতে হবে, টেকনোলজি ইউজ করতে হবে কিন্তু নেচারকে বাঁচিয়ে, নেচারকে বাঁচিয়ে টেকনোলজি ইউজ করতে হবে, এবং তার সঙ্গে সঙ্গে প্রপার গভর্নমেন্ট পলিসিজ শুড বি টেকেন, গভর্নমেন্ট পলিসি প্রপারভাবে নিতে হবে। এবং আমরা সত্যি মানে মানে এ দেখছি যে আমরা আগের থেকে আমাদের ওয়েদার ফোরকাস্টিং সিস্টেম অনেক বেশি উন্নত এখন আমরা, তার ফলে আমরা অনেক আগে থেকে জেনে যাচ্ছি কবে ইয়াস আসছে, কবে ঝড় আসছে, কবে সাইক্লোন আসছে। সো উই শুড টেক প্রিকশন
অনেক আগে থেকে আমরা সেটা নিতে পারছি, মানুষকে সরিয়ে নিয়ে যেতে পারছি, আমাদের পন্ডের মাছগুলোকে কিছুটা কমিয়ে নিতে পারছি, সরিয়ে নিতে পারছি অন্য জায়গায়, সেই জায়গাগুলো মোটামুটি আমরা মানে ভালোর দিক। কিন্তু এগুলোকে তো আমরা বন্ধ করতে পারবো না, বন্ধ করতে না পেরে তাহলে আমাদের সেই জায়গাটা তৈরি করতে হবে আগের থেকে পলিসিস। ফ্লাড, ফ্লাড তো ন্যাচারাল হ্যাবিটেটে একটা ক্যাটাস্ট্রফিক রেনফল, রেনফলের ফলে হচ্ছে, এবং এই ফ্লাড এ করতে হবে কি না, আমরা যে দেখছিলাম যে আমরা যদি প্রপার এমব্যাংকমেন্টগুলো করতে পারি, হ্যাঁ, তাহলে এই ফ্লাডগুলোকে কিছুটা কন্ট্রোল করা যাবে, এবং সেই জায়গার এমব্যাংকমেন্টগুলোকে আমরা ঠিকঠাক করতে হবে। নদীবান্ধ, যে নদীবান্ধগুলোকে আমরা সাইডে আমরা অ্যাকোয়াকালচার ফার্মগুলো করব, সেই ফার্মের হাইট যেন একটু মোটামুটি বেশি থাকে বা তার এমব্যাংকমেন্টগুলো প্রপারলি থাকে, হ্যাঁ, সেইগুলো আমাদেরকে দেখতে হবে যাতে সেই ফ্লাডটা এ না হয়। এবং এর ফলে কি হচ্ছে না, ফুড চেন, একটা ইকোসিস্টেমের যে ফুড চেন বা তার স্টেবিলিটি, ডাইভার্সিটি সব কিন্তু নষ্ট হয়ে যাচ্ছে। আর কি হচ্ছে না, বিভিন্ন জায়গা থেকে, যেমন আমরা যদি দেখি যে র সুয়েজ বিভিন্ন জায়গা থেকে, কলকাতা পুরো জলে ভর্তি, সেই র সুয়েজ বিভিন্ন জায়গা থেকে এসে ফার্মে, বিভিন্ন ফার্মে ঢুকে যাচ্ছে, তাহলে সেই র সুয়েজ বা বিভিন্ন আদার যে ডেব্রিস সব এসে এই ফার্মে বা ওয়াটার পলিউশন তৈরি করছে, এবং তার ফলে কি হচ্ছে না, ফিশারম্যানস এবং আদার্স হিউজ ইকোনমিক লস, মোটামুটি আমরা দেখছিলাম যে ইকোনমিক লস হচ্ছে আর কি। টাইম হয়ে যাচ্ছে, যাই হোক, এরপরে রয়েছে ড্রট। এরকম ধরনের একটা সমস্যা তো আমরা প্রতি মুহূর্তে ভুগি, এবং তার ফলে বিভিন্ন জায়গায় এই ড্রটের ফলে যে ওয়াটার ক্রাইসিস, এবং ইন ফিউচার ভবিষ্যতে যদি আমরা জল তুলে ফেলতে ফেলি পরপর পরপর, তাহলে কিন্তু আমরা দেখব ভবিষ্যতে আমাদের ওয়াটার লেভেল নেমে যাবে এবং এই ড্রট কিন্তু হবে, এবং সুনামি, এবং এই সুনামির ফলে এক্সেসিভ রাইজ অফ দ্য সি লেভেল, হ্যাঁ, 10 মিটার 20 মিটার 30 মিটার হাইট হয়ে যাচ্ছে সমুদ্রে, পুরো সমুদ্র উপকূলবর্তী এলাকা পুরো জুড়ে যাবে, ফলে টোটাল অ্যাকোয়াকালচার ল্যান্ড উইড বি ডিভাস্টেড। এবং আরো যে আমরা সমস্যাগুলোয় পড়ব সেটা হচ্ছে এলনিনো, যদিও আমাদের এই পেসিফিক ওশানে এটা হয়, আমরা সেই সমস্যায় এতটা পড়ব না, ওই ওইদিকে পড়বে এলনিনোর সিচুয়েশনে। এছাড়াও অ্যালগাল ব্লুম, অ্যালগাল ব্লুম ইউজ, ইউজ অফ দ্য ডিফারেন্ট টাইপস অফ নিউট্রিয়েন্ট কম্পোনেন্ট লাইক দ্য নাইট্রোজেনাস ফার্টিলাইজার্স, হ্যাঁ, পটাস ফার্টিলাইজার্স আর ইউজড ইন দ্য অ্যাগ্রিকালচারাল ফিল্ড অর অ্যাকোয়াকালচারাল ফিল্ড, ইট মে বি ইনক্রিজ দ্য সায়ানো ব্যাকটেরিয়া ব্লু গ্রিন অ্যালগি দ্যাট মে ব্লুম অ্যান্ড ড্যামেজ আওয়ার ইকোসিস্টেম। সো এরকম ধরনের যে এগুলো, এগুলো হচ্ছে ম্যানমেড অ্যাক্টিভিটি, অ্যান্ড ডিফারেন্ট টাইপস অফ পলিউশন মে কজ দিস সিচুয়েশন। সো দেয়ার আর সো মেনি ইম্প্যাক্ট, এবং সেখানে আমরা দেখছি যে এই হ্যাবি, অ্যানাদার ইম্প্যাক্ট হচ্ছে, ম্যানমেড ইম্প্যাক্ট হচ্ছে হ্যাবিটেট ডিস্ট্রাকশন। হ্যাবিটেট ডিস্ট্রাকশন বলতে আমরা দেখছিলাম যে আমরা এগ্রিকালচারাল, এই যে একটা কথা হচ্ছিল যে টোটাল কোস্টাল এগ্রিকালচারাল ল্যান্ড আর কনভার্টেড ইনটু অ্যাকোয়াকালচার ল্যান্ড, এই জায়গাগুলোকে আমাদের ওইভাবে করলে হবে না। আমাদের এগ্রিকালচারাল ল্যান্ড কতটা থাকবে, অ্যাকোয়াকালচারাল ল্যান্ড তত গভর্নমেন্ট থেকে তার পলিসি তৈরি করতে হবে, এবং নির্দিষ্ট জায়গাগুলোকে ঠিক করতে হবে, কোন জায়গায় আমরা অ্যাকোয়াকালচার করব, কোন জায়গায় আমরা এগ্রিকালচার করব, তার প্ল্যান তৈরি করতে হবে, সেই প্রপার প্ল্যান না হলে ভবিষ্যতে কিন্তু আমাদের অনেক ভুগতে হবে। হ্যাঁ, এবং এখন আমরা আরো দেখতে পাচ্ছি ওভার ফিশিং, এগুলোও তো আছে, এবং এখানে দেখতে পাচ্ছি যে কোভিড-19, যেটাই আমরা আসছিলাম,
কোভিড নাইনটিন, সেই কোভিড নাইনটিন আমাদের কি করছে না, শ্রিম ফার্ম গুলোকে শেষ করে দিচ্ছে। কেন না, আমরা প্রত্যেকে এত দূরে দূরে থাকছি এবং কোম্পানিগুলো তারা তাদের কম লোক নিয়ে হ্যাঁ কাজকর্ম করছে, অনেকের চাকরি চলে যাচ্ছে। কি হচ্ছে, ফার্মাররা প্রপার দাম পাচ্ছে না, হ্যাঁ ইনপুট কস্ট মেটেরিয়াল কস্ট বেড়ে যাচ্ছে, কারণ আমাদের ট্রান্সপোর্ট বন্ধ হয়ে গেছে, মেটেরিয়াল কস্ট বেড়ে যাচ্ছে, মেটেরিয়াল পাচ্ছে না, ফলে কি হচ্ছে ফার্মিং এরিয়া রিডিউসড হয়ে যাচ্ছে, ফার্মাররা চাষ করতে পারছে না। যারা এরিয়ার পর এরিয়া লিজ নিয়ে চাষ করবে বলে ছিল তারা কিন্তু আজকে হিউজ লস করছে আর কি করছে, এবং হিউজ ইকোনমিক লস অফ দ্য ফিশ অ্যান্ড স্ট্রিম ইন্ডাস্ট্রি, যেটা থেকে আমাদের ভারতবর্ষ একটা হিউজ প্রোডাকশন হতো, যেটা আমাদের ফরেন মানি ইনকামের জন্য একটা গুরুত্বপূর্ণ জায়গা ছিল, সেই জায়গাটা আমরা হারাচ্ছি। এবং আরেকটা যে জায়গা, এই যে ইন্ডিয়ান সিফুড এক্সপোর্ট, ইন্ডিয়া সিফুড এক্সপোর্ট একটা গুরুত্বপূর্ণ রোল প্লে করে, সেই জায়গাটা এখন অনেক ইন্ডাস্ট্রি বন্ধ হয়ে গেছে বা বন্ধ হওয়ার মুখে এবং প্রোডাকশন কমে যাচ্ছে, তার ফলে কি হচ্ছে না আমাদের পরপর ইন্ডাস্ট্রি। এবং তাতে কি হচ্ছে যে আমাদের শুধুমাত্র ফার্মারদের ইকোনমিক লস না, তার সঙ্গে সঙ্গে আমাদের কি করতে হচ্ছে না টোটাল ইন্ডাস্ট্রি রিলেটেড ইন্ডাস্ট্রি যেগুলো, সেই রিলেটেড ইন্ডাস্ট্রি গুলো বন্ধ হয়ে যাচ্ছে। ফলে আমাদের এই কোভিড নাইনটিন মানে মোকাবিলা বা এর সঙ্গে যদি আমাদের করতে হয় তাহলে ভবিষ্যতে আমাদের অনেক পলিসি নিতে হবে, যে ফার্মিং বা প্রোডাকশন কিভাবে আমরা বাড়াতে পারি বা তার ইম্প্যাক্ট গুলোকে এমপ্লয়মেন্ট যে চলে যাচ্ছে তার বিভিন্ন দিকগুলো হ্যাঁ আমাদের কিন্তু তুলে ধরতে হবে এই জায়গাটার মধ্যে। এবং আমরা দেখছিলাম যে বিভিন্ন ধরনের এই যে অ্যাকোয়াকালচার ইন্ডাস্ট্রিতে এ হচ্ছে কি হচ্ছে না চেঞ্জেস ইন দ্য ফুড কনজামশন অ্যান্ড ডিফিকাল্টিস ইন রিচিং দ্য কনজিউমস অ্যান্ড সিগনিফিকেন্টলি ইম্প্যাক্টিং ডিমান্ড অ্যান্ড প্রাইস, ফলে কি হচ্ছে এই ডিমান্ড, এই যে রিসেন্ট ইয়াস হলো, ইয়াসের ফলে কোস্টাল বেল্টে অনেক কম দামে যে মাছগুলো অনেক দামে বিক্রি করতে পারতো তাদেরকে অনেক কম দামে বিক্রি করে দিতে বললো, ফ্লাডেড হয়ে গেল পুরো এরিয়া, ফলে তাদের পুরো ভেসে গেল পুরো এরিয়া। ফলে এই যে সমস্যাগুলো এগুলো আমাদের মানে মোকাবিলা করার জন্য আমাদের পলিসি দরকার, উপযুক্ত পলিসি, এবং তার সঙ্গে সঙ্গে আমাদের ভবিষ্যতে ভাবতে হবে হেলথ এবং সেফটি, হ্যাঁ এই জায়গাগুলো কিভাবে, এই যে মানে সাপ্লাই চেইন এই জায়গাগুলো আমাদের ভাবতে হবে। আর ভাবতে হবে কি না ইম্প্যাক্ট অফ দ্য ক্রাইসিস ইন দ্য ন্যাচারাল রিসোর্সেস বেসড ইনভেস্টমেন্ট মনিটরিং অ্যান্ড ক্রুসিয়াল, দ্যাট মিনস আমাদের যে ইনভেস্টমেন্ট করবে, যে কোটি কোটি টাকা নষ্ট হয়ে গেল এই ইয়াসের ফলে, হ্যাঁ তার কতটুকু গভর্নমেন্ট ওই ফার্মারদের দিতে পারবে, তাদের কি সমস্ত এই যে ধরুন এক একটা ফার্মার প্রায় হয়তো লস করেছে হয়তো 20-25 লক্ষ টাকা লস করেছে, গভর্নমেন্ট কি তাদেরকে দিতে পারবে 20-25 লক্ষ টাকা, এটা সম্ভব হবে না। ফলে তারা ভবিষ্যতে আবার ভাববে তারা কালচার করতে পারবে কিনা, তারা রিভাইভ করতে পারবে কিনা ভবিষ্যতে। ফলে আমাদের প্রপার পলিসি তৈরি করতে হবে এবং গভর্নমেন্টকে এগিয়ে আসতে হবে যে আমার এগ্রিকালচারাল ল্যান্ড রাখতে হবে, অ্যাকোয়াকালচার ল্যান্ড করতে হবে, কোন জায়গায় করব, এবং সেখান থেকে প্রপার সিস্টেমেটিক ওয়েতে করতে হবে, যেটা চায়না আজকে অনেকটাই এ করেছে, যার ফলে কি হচ্ছে ওখানে কিন্তু ইম্প্যাক্টটা কিন্তু অনেক কম হয়। এবং আমাদের যে সব থেকে বড় ইম্প্যাক্ট হলো এই কোভিড নাইনটিন এবং এতে, সেটা হচ্ছে লাইভলিহুড, আমাদের জীবনযাত্রার পুরো দিকটা পরিবর্তন হয়ে গেল। হ্যাঁ তো আমাদের সেই জায়গা থেকে আমাদের এগিয়ে আসতে হবে। আমরা অনেক দেখলাম সব ভেসে গেল ইয়াসের ফলে চারদিকে, হ্যাঁ ধ্বংস হয়ে গেল এরিয়ার পর এরিয়া অ্যাকোয়াকালচার সিস্টেম। তো আমাদের
সেই জায়গায় আরো বেশি প্রিকশন হতে হবে, আমাদের ল্যান্ডগুলোকে বাঁচাতে হবে, এম্বেংমেন্ট তৈরি করতে হবে এবং গভর্নমেন্টের পলিসির মাধ্যমে পন্ড তৈরি করতে হবে যত্রতত্র নয়। যাই হোক, আমি এই বলে শেষ করলাম, সবাইকে ধন্যবাদ। Thank you, Dr. Maiti, for your profound elucidation. Your presentation has revealed how critical it is to balance economic and technological pursuits with sustainable ecological development and the importance of government policymaking in this particular respect has also been suitably highlighted. I'm sure your presentation has raised several questions, and I would request the participants to post their relevant questions at the Google Meet and YouTube live streaming platforms. And with the permission from the chair, I would place those questions to our respected speakers after their deliberations are over. Thank you once again, Dr. Maiti. I would now request permission from the chair to introduce our next dignified speaker. So please allow me to welcome. Rohit, continue. All right, sir. So please allow me to welcome our next dignified speaker, Dr. Pratap Mukhopadhyay. Dr. Mukhopadhyay has been a national and state awardee, an accomplished scientist. He is the retired principal scientist of ICAR CIFA, Bhubaneswar, a premier research institute of freshwater aquaculture in our country. He has been a former FAO consultant in Kenya and Uganda. Dr. Mukhopadhyay had done his postdoctoral research in the University of Stirling, Scotland, and INRA, France. He had been deputed by IRRI in Philippines to work on integrated agri-aqua farming system. Not only has he continued research and publication, he has also been editor of Bangla magazine Motsho Shambad. It's a rare privilege to have you with us, sir. Dr. Mukhopadhyay, I would now request you once again to please address us and elucidate on the present topic. Please, sir, please take over. Dr. Mukhopadhyay. স্যার, আপনার কথা শোনা যাচ্ছে না। জয়দেব বাবু বোধহয় উনি মিউট আছেন কি? হ্যাঁ, না, মিউট নেই। এখন শোনা যাচ্ছে? হ্যাঁ স্যার, শোনা যাচ্ছে। ইউ আর গুড, গো অন স্যার। মাননীয় অধ্যক্ষ প্রফেসর মান্না, সমস্ত অধ্যাপক মন্ডলী কলেজের এবং আমার প্রিয় ছাত্রছাত্রীরা এবং আমার সহযোগী বক্তা, বিশেষ করে ডক্টর জয়দেব মাইতি এবং ডক্টর বাসুদেব মন্ডল, আজকের ডক্টর মাইতির বেশ সুন্দর বললেন, তো আমি আমি একটু সংক্ষেপেই বলবো। উনি যা বলেছেন সেই জিনিসগুলোকে বাদ দিয়ে, যে অতিমারির প্রভাবে আমাদের উপকূলবর্তী জলকৃষি কিরকম হওয়া উচিত বা হবে বলে মনে হয়, বা আমাদের আমরা কিভাবে এগোবো
সেটা আমার মনে হয় একটু সংক্ষেপে আলোচনা করতে পারি। এটা তো আমরা এখন সবাই জেনেছি যে এই অতিমারির প্রভাব এখন কিছুদিন হলেও অন্তত আগামী দিন চলবে এবং আমাদের এই নিয়েই ঘর করতে হবে। এখন এখান থেকে আর এখান থেকে আমরা সহজেই বোধহয় পরিত্রাণ পাচ্ছি না। তো যাই হোক, আমাদের যে সমস্ত করণীয় সেগুলো তো করতেই হবে, টিকা নেওয়া হোক, টিকাকরণ বা অন্যান্য মানে যে সমস্ত সাবধানতা অবলম্বন করার কথা বলা হচ্ছে সমস্ত জায়গা থেকে, সেগুলো তো আমরা সকলেই মোটামুটি চেষ্টা করছি যাতে করে সংক্রমণ না হয়, সংক্রমণ নিয়ন্ত্রণে থাকে অন্তত। যাই হোক, এই পরিস্থিতিতে উপকূলবর্তী জায়গাগুলোতে আমাদের আমাদের রাজ্যে মূলত উপকূলবর্তী জায়গাগুলোতে আমরা কিভাবে একটু জল কৃষিকে বা অ্যাকুয়াকালচারকে মানে এগিয়ে নিয়ে যেতে পারি। এর মধ্যেই আমরা দেখেছি যে আমাদের ওই অঞ্চলে বেশ কিছু ক্ষয়ক্ষতি হয়ে গেছে, এত ক্ষয়ক্ষতি হয়ে গেছে যে এটা সামাল দিতে যে কতদিন লাগবে সেটা বলা এখন খুব মুশকিল। এই অবস্থায় আমরা আমরা যে কি করব, এক এক সময় সত্যি খুব দিশাহারা লাগে ভাবলে যে এত ক্ষয়ক্ষতি, এইরকম প্রতিকূলতা, এই এই অবস্থায় আমরা দাঁড়াবো কি করে, এই একটা মানে খুব মানে দুশ্চিন্তা মনের মধ্যে আজকাল কাজ করে সকলেরই। আগে যে জীবন আমাদের সহজ ছিল, অতটা সহজ আর তো থাকবে না। এখন এই পরিস্থিতিতে আমাদের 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 চলতেই হবে। আমি যে দু একটা উল্লেখ কথার উল্লেখ করতে চাই সেটা হলো যে উপকূলবর্তী অঞ্চল কিন্তু সবচেয়ে উর্বর অঞ্চল, যে কোনো আমাদের ধরুন অন্তর্দেশীয় মানে ইনল্যান্ড ওয়াটার এরিয়া আর যদি কোস্টাল ওয়াটার এরিয়া, এই দুটোর মধ্যে তুলনা করা হয়। সাধারণত ওয়াটারটাকে আমরা এভাবে একটা ভাগ করি, একটা ইনল্যান্ড জোন যেটা অন্তর্দেশীয়, একটা কোস্টাল যেটা উপকূলবর্তী, আর একটা সামুদ্রিক। তো এর মধ্যে দেখা যাচ্ছে যে উপকূলবর্তী অঞ্চলটা কিন্তু খুব খুব উর্বর, খুব উর্বর। কিন্তু আমাদের রাজ্যে এই উপকূলবর্তী অঞ্চলটা কিন্তু তুলনামূলকভাবে খুব কম, যদিও সারা দেশে আমাদের তটরেখা কিন্তু বিরাট, এত বড় তটরেখা মানে কোস্ট লাইন পৃথিবীতে খুব কম দেশের আছে, সেদিক থেকে আমরা খুব ভাগ্যবান। আর যাই হোক, তবু আমাদের রাজ্য বিশেষ করে দুটো তিনটি জেলা, পূর্ব মেদিনীপুর, দক্ষিণ চব্বিশ পরগনা এবং আংশিকভাবে উত্তর চব্বিশ পরগনা, এই তিনটে জেলার এই উপকূলবর্তী অঞ্চলটা পড়ছে। এবং এই উপকূলবর্তী অঞ্চলে কিন্তু দু ধরনের আমরা জলজ বাস্তুতন্ত্র দেখি। একটা হচ্ছে পুরোপুরি মিষ্টি জল মানে টোটাল ফ্রেশ ওয়াটার, আর একটা ফ্রেশ ওয়াটার আর মেরিন ওয়াটার বা মিষ্টি জল আর নোনা জলের সংমিশ্রণে ওই মোহনার জলের মতন কিছুটা মানে আধা নোনা জল থাকবে, যেটা এই বর্ষা সব এই সময় আবার প্রায় মিষ্টি জলের মতোই হয়ে যায়। তার মানে মিষ্টি জলের এটা অনেকটাই বেশি, মানে বর্ষার সময় নোনা জলের জায়গাটাও মিষ্টি জল হয়ে যায়। বর্ষার সময় বলতে আমি মূলত বোঝাচ্ছি যে জুলাই থেকে নভেম্বর অক্টোবর পর্যন্ত, আবার তারপরে শীতের সঙ্গে সঙ্গে সেই জায়গায় আবার লবণাক্ততা বাড়ে এবং তখন আবার বাস্তুতন্ত্রটাও আস্তে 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 পরিবর্তন হয়ে যায়। তো আমি শুধু কয়েকটা পয়েন্টের উল্লেখ করব যেগুলো আমি ভাবছিলাম সেগুলো আমি বলি। যে আমরা এ যাবৎ দেখে এসেছি যে একটা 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 কি বলবো একটা আমাদের লক্ষ্য হয়েছে, আমাদের যারা চাষ করছেন ওই ওইসব অঞ্চলে, যে কত তাড়াতাড়ি আমরা বেশি ফলন ফলিয়ে
আমরা মানে লাভের অঙ্কটা বাড়াবো। এই যে বেশি ফলন এর কথা চিন্তা করতে গিয়ে আমরা কয়েকটা বোধহয় অজান্তেই ভুল করে বসছি, যে একটা একটা জলের একটা জলাশয়ের যে যে ক্ষমতা যেটুকু যেটুকু বহন ক্ষমতা ক্যারিং ক্যাপাসিটি আর কি, তার চাইতে বেশি আমরা চাপ দিচ্ছি, তাতে বেশি বেশি পরিমাণে মজুদ করছি, সে মাছই হোক চিংড়ি হোক কাঁকড়া হোক বা আরো যে কোনো কিছু জলকৃষির মানে কি বলবো সম্পদ, যেটা জলজ সম্পদ যা কিছু হোক না কেন। এই প্রসঙ্গে একটা কথা একটু বলে রাখি যে আমরা কিন্তু অ্যাকোয়াকালচার বা ফিশারিজ বলতে শুধু বিশেষ কয়েকটা স্পিসিস কে মিন করছি, এটা কিন্তু ঠিক নয়। বিশেষ কতগুলো বলতে যেমন মাছ চিংড়ি কাঁকড়া এর বাইরে কিন্তু নয়, অ্যাকোয়াকালচার কিন্তু তা নয়। অ্যাকোয়াকালচার মানে অনেক কিছু আছে এর মধ্যে, এর মধ্যে শুধু এইগুলো ছাড়াও নানা রকম ঝিনুক শামুক বিভিন্ন ধরনের মানে কি বলবো খুব খুব প্রয়োজনীয় কিছু কিছু উদ্ভিদ যেগুলো কিন্তু জলকৃষি বা অ্যাকোয়াকালচারের মধ্যে পড়ে, আমরা কিন্তু সেগুলো ব্যাপারে বিশেষ একটা মানে চিন্তা করি না। শুধু আমরা চিন্তা করছি চিংড়ি কয়েক তাও কি তাও বিশেষ কয়েকটা চিংড়ি, হ্যাঁ নোনা জলের ক্ষেত্রে আয়দার সেটা হবে লিটোপিনিয়াস ভেনামেই বা পিনিয়াস মনোডন, আর মিষ্টি জলের ক্ষেত্রে সেখানেও আমরা দেখব যে গলদা চিংড়ি এবং আর সিলেক্টেড কয়েকটা মাছ, বিশেষ করে পোনা মাছ। পোনা মাছ বলতে আমি বোঝাতে চাইছি কাতলা রুই মৃগেল ইত্যাদি এই জাতীয় মাছগুলো, আর যেন আর আমাদের আর কিছু নেই, শুধু এই কটাতেই আমরা চাষ করব এবং এখান থেকেই আমরা খুব অল্প সময়ে প্রচুর ফলন ফলিয়ে আমাদের অনেক লাভের অঙ্ক বাড়িয়ে নেব। এই যে একটা মানসিকতা, এই মানসিকতার জোরে আমরা জন্যে আমরা দেখছি কিন্তু যে আমাদের বেশ কিছু কি বলবো খারাপ খারাপ দিকগুলো মানে মাথা ছাড়া দিয়ে উঠছে। খারাপ দিকগুলো বলতে বোঝাতে চাইছি কি যে বাস্তুতন্ত্রটা ক্রমশ ক্রমশ অস্বাভাবিক হয়ে যাচ্ছে, আর এই সঙ্গে তো আমাদের কৃতকর্মের জন্যে জলবায়ু পরিবর্তনের প্রভাবে যেভাবে যেভাবে আমাদের প্রাকৃতিক বিপর্যয়গুলো বারবার ঘুরে আসছে, এগুলো আমাদের ভীষণভাবে ভাবিয়ে তুলছে যে আমরা কি করব তাহলে এই অবস্থাতে। তো আমরা শুধু যারা চাষ করছেন তাদের উদ্দেশ্যে বলতে চাই যে আপাতত কিছুদিন আপনারা নিবিড় চাষ চাষ থেকে একটু বিরত থাকুন। নিবিড় চাষ মানে ইনটেনসিভ রিয়ারিং আর কি, ইনটেনসিভ ফিশ ফার্মিং, ইনটেনসিভ প্রন ফার্মিং, ইনটেনসিভ অ্যাকোয়াকালচার, যা কিছু ইনটেনসিভ, যা কিছু নিবিড় চাষ, আমার মনে হয় সাময়িকভাবে সেখান থেকে আমরা একটু বিরত থাকি। সাময়িকভাবে বিরত না থাকলে নিবিড় চাষের জন্য কিছু ক্ষতি হচ্ছে, সেটা নিয়ে যদি দেখি আমার সময় থাকে আমরা আলোচনা করব। তো নিবিড় চাষ আমরা এই মুহূর্তে যে পয়েন্টটা বলতে চাইছি যে নিবিড় চাষগুলো থেকে আপাতত আমরা কিছুদিন যেন বিরত থাকি, বিরত থাকি এই কারণে এটা আমাদের থাকতে হবে, এটা গভর্নমেন্ট থেকে কিছু করবে না। আমাদের এমনিতেই জানেন কি বলবো এই নজরদারিটা একটু দুর্বল, নজরদারি দুর্বল, বরাবরই আমাদের নজরদারি দুর্বল, আর সেই সুযোগে আমরাও একটু ওই নিয়ম ভাঙার পথে সহজে চলে যাই। তো এই নজরদারির দুর্বল এটাও থাকবে, আমাদের জলবায়ু পরিবর্তনের প্রভাবও থাকবে, অথচ এর মধ্যেই আমাদের বেঁচে থাকতে হবে, এই অতিবাড়ির প্রভাবকে সামাল দিয়ে এরই এই এরই কি বলবো মানে ফাঁক ফোকর দিয়ে বেরিয়ে গিয়ে
আমাদের কোনোভাবে কিন্তু কি বলবো ভালোভাবে বেঁচে থাকার চেষ্টা করতে হবে। তো এই কারণে একটা জিনিস দরকার, যেটা নিবিড় চাষ আমরা করব না। দ্বিতীয় কথা হচ্ছে যে আমিষ ভোজী যে সমস্ত মাছ বা প্রাণী রয়েছে তার চাষ থেকেও একটুখানি আপাতত বিরত থাকতে চাই। আমিষ বরং নিরামিষ ভোজী মাছ যেগুলো মানে এখানে এই কথাটা বলতে আমি ঠিক আমিষ নিরামিষটা না বলে আমার মনে হয় ভালো হয় যদি বলি যে ফুড চেনের যেগুলো নিচের দিকে আছে সেই সব যেগুলো তাদের সেই লো ফুড চেন কে ব্যবহার করে যারা বেঁচে থাকে যে সমস্ত মাছ বা যে সমস্ত প্রাণী আমার মনে হয় তাদের তাদের চাষ করাটা এই মুহূর্তে বেশি দরকার। এখন আমিষ চাষ করতে গেলে কতগুলো সাইড এফেক্ট চলে আসছে আমাদের, এই শুধু যে কস্ট বাড়ে তাই নয়, দেখা যাচ্ছে যে ফিশ মিল বা প্রন মিল এই জাতীয় আমিষ দিয়ে চাষ করতে গেলে অনেক কতগুলো অনভিপ্রেত সমস্যা দেখা দিচ্ছে, বিশেষ করে রোগ বালাইয়ের। আগে মাছ চাষে কিন্তু এত রোগ বালাই ছিল না, এখন রোগ বালাইয়ের সংক্রমণ একটা খুব বড় সংক্রমণ। আর এই রোগ বালাইকে সংক্রমণকে আবার সামাল দিতে গিয়ে আমাদের আমরা কি করছি বিভিন্ন এই কোম্পানির শরণাপন্ন হতে বাধ্য হচ্ছি এবং তারাও আমাদের যে সমস্ত রাসায়নিক ওষুধপত্র যোগান দিচ্ছেন সেগুলো জলে দিয়ে সাময়িক উপকার পেলেও দীর্ঘমেয়াদী কিন্তু ক্ষতি হয়ে যাচ্ছে আমাদের। তো তাহলে নিরামিষ ভোজি মাছের বা চিংড়ি চাষের জন্যে আমরা এই মুহূর্তে একটু বিশেষ করে চিন্তা করব। আমাদের একটু আগে জয়দেব বাবু বলেছেন যে দেশি মাছ যেগুলো, তো দেশি মাছ আমাদের অনেক রয়েছে। আমাদের একটা খুব সুবিধে আছে, পৃথিবীর মধ্যে বোধ হয় এত স্ট্রং জেনেটিক পুল কোনো দেশে নেই আমাদের, এত মাছের ক্ষেত্রে অন্তত। মাছ মাছের উৎপাদনের দিক থেকে যে পৃথিবীতে আমরা একটা খুব ভালো জায়গায় আছি, দ্বিতীয় স্থানে আছি, শুধু তাই নয় বায়োডাইভার্সিটি, ফিশ বায়োডাইভার্সিটিটাও যদি দেখি তাহলে দেখব কিন্তু যারা প্রথম অর্থাৎ চীন তাদের চাইতেও আমরা এই ফিশ বায়োডাইভার্সিটি পয়েন্ট অফ ভিউ থেকে আমরা অনেক অনেক গুণে গিয়ে আছি। তো এত আমাদের স্পিসিস, আর পশ্চিমবঙ্গ তো সেদিক থেকে খুব ভাগ্যবান, আমাদের যে কত ফ্রেশ ওয়াটার ফিশ স্পিসিস রয়েছে তা আর বোধহয় গুনে শেষ করা যাবে না। তো এত কিছু, এত সম্পদ যেখানে আমাদের রয়েছে, এই সম্পদগুলোকে আমরা দেখতে হবে যে কিভাবে এই সময় আমরা কাজে লাগাতে পারি। তার মধ্যে যেগুলো দেখবো আবার একটু খুব ফাস্ট গ্রোয়িং, খুব অল্প সময়ে হয়ে যায়। এক একটা উদাহরণ দিই, ধরুন ধরুন একটা মাছ বাটা মাছ। বাটা একটা মাছ যার বাড় খুব বেশি হয় না, খুব বেশি হলে 100-150 গ্রাম হয়তো হয়। তো 100-150 গ্রাম মাছ, ধরুন একটা 5 গ্রাম সাইজের একটা মাছ থেকে, 5 গ্রাম ওজনের একটা মাছ থেকে 100 গ্রাম ওজনের মাছ হতে আনুমানিক সময় লাগে 3 মাস। এবং আমি দেখেছি আমাদের রাজ্যের বিভিন্ন বাজারে, কি শহরে কি মফস্বলে গ্রামে, সব জায়গাতেই বাটা মাছটার একটা চাহিদা আছে। তো খুব অল্প সময়, 3 মাস চাষ করে আমি এর একটা ফলন পেয়ে যাচ্ছি, আমার বিনিয়োগের টাকা ফিরে আসছে। আর যদি 100-150 গ্রাম নাও হয়, যদি 70-80 গ্রামও ওজন হয় সেই বাটাও কিন্তু বাজারে বিকবে। তো এইরকম বেশ কিছু আমাদের, আমি একটা সহজ উদাহরণ দিলাম, এরকম অনেক মাছ আছে যে মাছগুলোকে আমরা চাষ করতে পারি এই মুহূর্তে, বিশেষ করে এই অতিমারির সময়ে আমাদের যে সমস্ত ক্ষয়ক্ষতি হয়ে গেছে। এরপরে অনেক মাছ আছে, যেমন শিঙি মাগুর, এ তো 50 গ্রাম ওজনের একটা শিঙি যা দাম পাওয়া যাবে
আমার তো মনে হয় 500 গ্রাম ওজনের সেই রুই, জ্যান্ত রুই বা কাতলার সেই দাম পাবো না। তো কেন আমি 50 গ্রাম ওজনের শিঙি মাছ করবো না, শিঙি বা আমাদের দেশি মাগুর করবো না? যে কোনো কারণেই হোক কিন্তু এগুলো হচ্ছে না। তো শিঙি মাগুর পাকাল খয়রা তারপরে বাচা এরকম অনেক মাছ আছে যে মাছগুলো খুব বেশি বাড়ে না, বাজারে চাহিদাও আছে, খুব অল্প সময়ে ফলন ফলানো যায়। তো বিশেষ করে এই যে কোভিড সংক্রমণের পরে যখন আমাদের বেশ কিছু বিধিনিষেধ মেনে চলতে হবে, আমরা আমাদের আমরা অনন্ত সারাদিন বাইরে থাকতে পারবো না, ভিড় বাড়াতে পারবো না, যথাসম্ভব পরিষ্কার পরিচ্ছন্ন স্যানিটাইজড হয়ে আমাদের থাকতে হবে, বেশি লোকজন যেখানে আছে সেখানে যাওয়া চলবে না, এই অবস্থাতে প্রাকৃতিক খাদ্যের ওপর নির্ভর করে যে মাছগুলোকে অল্প সময়ে চাষ করা যায় সেই রকম কথা যদি আমরা ভাবি, আমার মনে হয় এই সময়ে উপকূলবর্তী কেন যে কোনো জায়গায় চাষি যারা বুঝতে পেরেছেন যে এই এই অতিমারির প্রভাবে আমরা আমরা অনেক পিছিয়ে গেছি, আমাদের আর্থিক আর্থসামাজিক অনেক ক্ষয়ক্ষতি হয়ে গেছে, এবং এটা হয়তো এই নিয়েই আমাদের যখন মাসতে হবে আগামী দিনেও এরকম ক্ষয়ক্ষতি হতে পারে বলে আমরা মানে মনে রাখবো। সেই জন্যে আমরা দেখবো যে কত তাড়াতাড়ি আমরা কম খরচে একটু ফলন ফলিয়ে নিতে পারি। অর্থাৎ এই যে ফার্মিং একটা সিস্টেম আমরা যদি নতুন করে চিন্তা করি যে লো এক্সটার্নাল ইনপুট অ্যাকোয়া ফার্মিং, বাইরে থেকে বেশি কিছু যোগান দেব না, আমি স্টক করব অল্প প্রাকৃতিক খাবার বা হয়তো যত সামান্য যোগান কিছু দিতে পারি, কিন্তু এই যে টন টন খাবার এনে যোগান দেওয়া, তারপরে তার ফলশ্রুতি রোগ বালাই সেটা নিয়ন্ত্রণ করতে ওষুধপত্রের প্রয়োগ, এইসব করতে গিয়ে আমাদের চাষিরা যেহেতু খুব একটা হিসাবপত্র রাখেন না, তারা যে সবসময় খুব লাভে থাকেন তাও কিন্তু আমরা বলতে পারবো না। কারণ আমি খুব কম চাষিকেই দেখেছি তারা তাদের মানে চাষের হিসাবপত্র ঠিক মতন রাখেন। অনেক চাষিকেই বলতে শুনেছি যে হ্যাঁ চলে যাচ্ছে। তো একটা মাছ চাষি যদি বলে যে ধান চাষ ছেড়ে দিয়ে তার জমিতে ধানের ধান জমি কেটে সে মাছ বা চিংড়ির জমি করেছে, তারপরেও সে যদি বলে চলে যাচ্ছে, তাহলে তো চিন্তার কথা। কিন্তু তাকে যদি বলা হয় যে তুমি কি হিসাবপত্র কিছু রেখেছো বাবু, কিরকম খরচ হচ্ছে তোমার, সে হয়তো বলবে যে না সেরকম তো কিছু হিসাব রাখি না, কিন্তু যাই হোক আমার হয়ে চলে যাচ্ছে। কিন্তু তার চলে যাওয়ার কথা নয়, তার কিন্তু মানে বেশ কি বলবো দৌড়ানোর কথা, চলে যাওয়ার তো প্রশ্নই নেই, বেশ মানে ভালোভাবে মানে আমি দেখেছি অন্ধ্রপ্রদেশে গিয়ে সেখানকার প্রত্যেকটি মাছ চাষি, যেটি যেটি অতি সাধারণ মাছ চাষি, সেও কিন্তু একটা মানে একাধিক গাড়ির মালিক কিন্তু। আর এই কিছুদিন আগে আমি এক চাষির সঙ্গে কথা বলছিলাম, তো সে চাষি বলছিল আপনি মাথানা করবেন। হ্যালো স্যার, আমি খেজুরি কলেজ থেকে গৌতম বলছি। বলছি স্যার আপনার ডিভাইসের সেটিংসটা একটু যদি ঠিক করেন, আমরা দেখতে পারছি না আপনাকে ঠিক করে। ও তো শোনা যাচ্ছে না? শোনা যাচ্ছে কিন্তু আপনি ভিজিবল না, মানে দেখা যাচ্ছে না ঠিকঠাক। আচ্ছা দেখি, আমি খুব একটা অভ্যস্ত নই তো। হ্যাঁ স্যার, আপনি একটু একটু জাস্ট ল্যাপটপটাকে একটু করুন তাহলে বুঝতে পারবেন, বাকি নিন। দাঁড়াও আমি একটু, এখন শোনা যাচ্ছে? আর শোনা যাচ্ছে স্যার, আপনাকে দেখা যাচ্ছে, দেখাটা কম, মানে পুরো মুখটা দেখা যাচ্ছে না, আপনার একটু মুখ দেখা যাচ্ছে। যাক আমি আমি কথা শুনতে পাচ্ছি আপনাদের। হ্যাঁ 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 স্যার ঠিক আছে, এবার স্যার বলুন স্যার। ঠিক আছে, মোটামুটি ঠিক আছে। হ্যাঁ স্যার, আর একটু ওঠাতে পারলে ভালো হতো, আমরা পুরো মুখটা দেখতে পেতাম।
সিস্টেম অফ ফার্মিং যেটা বলা হচ্ছে যে কন্টিনিউয়াস স্টকিং এবং কন্টিনিউয়াস হার্ভেস্টিং, পুকুর থেকে মাঝে মাঝে আমরা মাছ তুলব এবং যেরকম তুলব সেই অনুপাতে কিছুটা কম করে আবার ছাড়ব। মানে আজকে নেটিং করে মাছ তুলে ফেললাম, হয়তো 20 কেজি মাছ তুললাম, 20 কেজি মাছ যখন তুললাম আমি 5 কেজি মাছের পোনা এখানে আবার আজকে ছেড়ে দেব, আবার যখন 15 দিন পরে আবার 10 কেজি মাছ তুলছি তখন আবার এরকম 3-4 কেজি দেবো। এই যে কন্টিনিউয়াস একটা প্রসেস, যখনই আমরা হারভেস্ট করব, যখনই আমরা মাছ তুলব তখনই আমরা পুকুরে কিছু না কিছু স্টক করব যাতে করে সেগুলো আবার বেড়ে উঠতে পারে। তাহলে আমরা দেখলাম যে ইনটেনসিভ ফার্মিং এ না, যেটা আমি মনে করছি এই মুহূর্তে, কার্নিভোরাস ফিশ ফার্মিং বা কার্নিভোরাস প্রন ফার্মিং এও না, এগুলো এই মুহূর্তে না। মানে এর মানে এই নয় যে যে এই মুহূর্তে ভেটকি চাষের দিকে আমাদের নজর না থাকলেই ভালো হয়। এই মুহূর্তে আমাদের কি বলবো, চিতল চাষের দিকে নজর না রাখলেই হয়। এই মুহূর্তে আমরা দেখব যেগুলো ভেজিটেরিয়ান ফিশ সেগুলোকে আমরা কত কম খরচে, কত কম ঘনত্বে মজুত করে তাড়াতাড়ি ছোট অবস্থাতে হলেও তুলে ফেলতে পারি। এই যে জিনিসগুলো আমাদের মোটামুটি মনে রাখতে হবে যে আমাদের একটা প্রিপেয়ারনেস রাখতেই হবে, যে দীর্ঘ সময় ধরে, আগে যেমন আমরা ভাবতাম যে 1 বছর ধরে সারা বছর ধরে মাছ চাষ করব, এখন আর তা করা যাবে না। এই সারা বছরের মধ্যে দেখা যাচ্ছে যে এই একটা একটা দুটো সাইক্লোন আসছে, একটা ফ্লাড আসছে, যাতে আমাদের ভীষণভাবে আমরা ক্ষয়ক্ষতিতে পড়ে যাচ্ছি। তো এত দিন ধরে আমাদের করা যাবে না, আমাদের একটু অল্প সময়ের মধ্যে লো ইনপুট ফিশ ফার্মিং যতটা সম্ভব করে নিতে হবে। এর ছাড়া আমাদের মনে হয় যে আমাদের চাষিদের এগিয়ে চলা খুব মুশকিল। একটু আগে বলছিলাম আমাদের চাষির কথা, যখন একটা চাষির সাথে কথা বলছিলাম সে বলছে যে আমার একটা সাইকেল ছিল, সাইকেলটা চুরি হয়ে গেছে, আমি না একটা সেকেন্ড হ্যান্ড সাইকেল কিনতে চাই, আপনি আমাকে কোনোভাবে একটু হেল্প করতে পারেন। তো আমার মনে কষ্ট হলো শুনে যে একজন মাছ চাষী সে একটা সেকেন্ড হ্যান্ড সাইকেল কিনতে পারছে না বা চাইছে, এটা আমাদের কাছে একটা লজ্জার কথা। বলছে যে নতুন সাইকেল চাই, একটা সেকেন্ড হ্যান্ড সাইকেল কিনতে চাই, যদি কিছু দেয়। একটা চাষি সেকেন্ড হ্যান্ড সাইকেল কিনতে চাইছে, আপনি ভাবুন, যেখানে অন্ধ্রপ্রদেশ বা অন্যান্য জায়গাতে তারা একাধিক গাড়ির মালিক, মানে মাছ চাষি চিংড়ি চাষি, মানে তারা দে আর ভেরি রিচ পিপল। আমাদের চাষিদের সাথে ওদের এতটাই মানে কি বলবো, আয়ের দিক থেকে আমরা এতটাই পিছিয়ে আছি। তো এই অবস্থাতে অথচ আমাদের চাষিটা কিন্তু অনেক বেশি কি বলবো, অনেক বেশি মানে পরিশ্রমী, অনেক বেশি তারা অভিজ্ঞতা সম্পন্ন, তাদের যে তাদের তারা কোনো কিছুতে কম নয়। যে কোনো কারণেই হোক, এই প্রাকৃতিক পরিবেশের অবস্থার জন্যে আমরা এরকম মার খেয়ে যাচ্ছি গত কয়েক বছর ধরেই। এই তো আমরা দেখলাম মানে আয়লা, তারপরে এলো আমফান, তারপরে আপনার ইয়াস, এই তো প্রত্যেক বছর একটা না একটা চলছে। তো এর মধ্যে থেকে আমরা কিভাবে ওই ছোট মাছ বা দ্রুত বর্ধনশীল মাছ, ধরুন তিলাপিয়া, আমরা জানি আজকাল বাজারে একটা খুব বড় সাইজের তিলাপিয়া পাওয়া যায়, ওটাকে আপনারা নিশ্চয়ই জানেন, ওটা একটা আলাদা ভ্যারাইটি এবং তৈরিও মানে ডেভেলপ করেছেন আমাদের একজন ভারতীয় বিজ্ঞানী। আমি যে ইনস্টিটিউটে চাকরি করতাম উনি আমার অধিকর্তা ছিলেন, ডক্টর একনাথ। তো উনি উনি দীর্ঘদিন ফিলিপিন্সে ছিলেন এবং ওই গিফট তিলাপিয়া মানে জেনেটিক্যালি ইমপ্রুভড ফার্মড তিলাপিয়া উনি ডেভেলপ করেন, উনি মানে ওনার টিম লিডার ছিলেন।
তো এখন আমরা এতদিন পরে দীর্ঘদিন আমাদের দেশে তিলাপিয়া চাষ করার অনুমতি ছিল না, তো এখন যাই হোক যা আগে হতো সেগুলো একটুখানি ওই কি বলবো বিভিন্ন ভাবে চলে আসতো, আমরা আমাদের চাষ হতো কিন্তু সরকারি নির্দেশ মেনে করার কোন উপায় ছিল না। তো এখন যেহেতু সেটা সম্ভব হয়েছে তাই গিফট তিলাপিয়াকেও কিন্তু আমরা খুব ফাস্ট গ্রোয়িং, এবং ওর খাবার নিয়ে কোনো খাবারের কোনো বায়না নেই, ও আমিষ দিলেও খাবে না দিলেও খাবে, ও মোটামুটি ভেজিটেরিয়ান ফিশ, মোটামুটি না ও ভেজিটেরিয়ান ফিশ, হ্যাঁ কেউ কেউ বলে অমনিভরস মানে সব কিছুই খায়, কিন্তু খুব সুন্দর মানে ওরা বাড়ে পুকুরের মধ্যে, এবং পুকুরের জল যদি নোনা হয় একটু তাতেও তাদের কোনো অসুবিধা নেই। এইরকম আরো ওই কোস্টাল এরিয়ার জন্য আরো অনেক স্পিসিস আছে জানেন, এই পায়রা চাঁদা বলে একটা মাছ আছে সেটাও আমরা জানি, একটু নোনা জল উপকূলবর্তী জায়গায় খুব ভালো চাষ হয়, ওটা কেরালার একটা মানে খুব প্রিয় মাছ, আমাদের আমাদের রাজ্যেও খুব ভালো বিক্রি হয়, পায়রা চাঁদা বলে বিক্রি করে পার্ল স্পট, খুব সুন্দর মাছ, এর জন্য উপকূলবর্তী এলাকার জন্য কিন্তু খুবই সুন্দর। তো এইসব জাতীয় মাছগুলোকে আমরা যদি খুব কম সময় খুব বেশি বড় হয় না দামও ভালো পাওয়া যায়, এবং চারাও কিন্তু আমাদের রাজ্যে বিভিন্ন জায়গায় এখন পূর্ব মেদিনীপুরে আমি দেখেছি সিএডিসির সেন্টার আছে তমলুকে, তাদের কাছ থেকে তো যে কোনো সময় সারা বছর ধরে মাছের চারা বিক্রি হয়, শুধু মাছের নয় আরো অনেক কিছু চারা বিক্রি হয় এবং গভর্নমেন্ট রেটে বিক্রি হয় এবং খুব ভালো, আমি দেখেছি তমলুকে ওখানে গিয়ে জায়গাটার ওই নাম হচ্ছে কেলোমাল বোধহয় জায়গাটার নাম, ওই কেলোমাল কাছে সিএডিসির একটা প্রজেক্ট রয়েছে তমলুক প্রজেক্ট, খুব ভালো ওখানে কাজ করছেন ওরা, এবং সমস্ত মাছের পোনা ওখান থেকে পাওয়া যায়। তো আমরা এইসব জায়গা থেকে এই যে এই সমস্ত স্পিসিস গুলোকে জোগাড় করে যদি চাষ করি তাহলে আমার মনে হয় আমাদের চাষিদের যে এই সংকটকালীন সময়টা চলছে ওরা হয়তো কিছুটা কাটিয়ে উঠবে, মানে জলবায়ুর প্রভাব তো থাকবেই, অন্তত তারা কিছুটা তাদের আয় বাড়বে। প্রিন্সিপাল স্যার বেশ কয়েকটা মাছের কথা বলছিলেন যে ফ্ল্যাভেলাইন ফিশ, ফ্ল্যাভেন্টাইন ফিশ, বেলে ইত্যাদি, সেগুলো খুব সুন্দর মাছ, কিন্তু ওই জাতীয় মাছগুলোকেও একটু যদি গুরুত্ব দিয়ে চাষ করে তাও খুব ভালো হয়। এছাড়া যে সমস্ত জায়গাগুলোতে মাছ বা চিংড়ি চাষের উপযুক্ত নয় সেই সব জায়গাগুলোতে কিন্তু কিছু অ্যাকোয়াটিক প্লান্টের চাষও করা যেতে পারে, যেগুলো ধরুন একেবারেই কিছু করা যাবে না, যেমন সোলার চাষ, সোলার চাষ খুব সহজে করা যায়, কোনো নজরদারির দরকার নেই, শুধু ছেড়ে দিলেই হলো, এই এই সময় ওটা সেপ্টেম্বর অক্টোবর নাগাদ কেটে আনলেই আনলেই ওর কাণ্ডটা থেকে আমরা এ পাবো আর কি, বিক্রি করে লাভ পাবো। তো সোলার একটা খুব বড় ডিমান্ড আছে, পাটি বেত বলে যে এটা রয়েছে পাটি বেতটা খুব সহজে হয়, সোলা পাটি বেত, এরপরে তো পদ্মর চাষটা তো একটা হচ্ছে কিছু কিছু জায়গায়, কিন্তু বেশিরভাগ জায়গায় এখনো কিন্তু সেটা ওই প্রাকৃতিক ভাবেই সংগ্রহ করছে, তো এরও একটা মানে ইয়ে করা সম্ভব। আর একটা ছোট পুকুর যাদের রয়েছে সেই পুকুরে একটা খুব ভালো চাষ হয় মাত্র 15 দিনের জন্য, 15 দিনে মানে চাষটা সম্পূর্ণ হয়, এই 15 দিনের চাষটাকে বলা হচ্ছে ডিম পোনা থেকে ধানি পোনার চাষ, মানে এখন তো প্রায় সারা বছর ধরেই হরমোন ইঞ্জেকশন করে মাছের ব্রিডিং করা হচ্ছে, অর্থাৎ ডিম পোনা প্রায় সারা বছর পাওয়া যায়, শীতের ওই 3 মাস বাদ দিলে এখন সারা বছর ধরে ডিম পোনা পাওয়া যায় যে কোনো মাছের, এটা কিন্তু পশ্চিমবঙ্গে মতন কোনো রাজ্যে হয় না। তো ডিম পোনা যার খুব পুঁজি কম, যার জলাশয় খুব ছোট, সে যদি একটু যত্ন আত্তি করে 15 দিনের মেয়াদের এই চাষটা ডিম পোনা থেকে ধানি পোনা করে বিক্রি করে দেবে,
তাতেই সে কিন্তু লাভ পাবে। এবার যদি তার তার চাইতেও কিছু একটু বড় জলাশয় থাকে, সে যদি মনে করে আমি ধানি পোনা থেকে শুরু করে আমি চারা পোনা চাষ করব যার মেয়াদ তিন মাস, আড়াই মাস থেকে তিন মাস, সে এই ডিম পোনাগুলো কিনে নিয়ে পুকুরে ছেড়ে তিন মাস লালন পালন করে সে চারা পোনা হিসেবে বিক্রি করে দিতে পারে। অর্থাৎ আমি বলতে চাইছি কি যে খুব বেশি সময় দিলাম না, অথচ আমার জলাশয় থেকে একটা আয়ের উৎস চলে এলো, সেটা ধানি পোনায় উৎপাদন করেই হোক, চারা পোনা উৎপাদন করেই হোক, বা অন্যান্য লো এক্সটার্নাল ইনপুট কালচার করেই হোক, পার্শিয়াল স্টকিং পার্শিয়াল হারভেস্টিং করে হোক, বা কি বলবো অন্য অন্য উপায়, অর্থাৎ নিবিড় চাষ না করে সেমি ইনটেনসিভ বা বা এক্সটেন্সিভ ফার্মিং করে যেটুকু আমাদের আয় হয় সেটুকু করেও যদি আমরা চলি, আমার মনে হয় এই যে সাময়িক যে আমরা আমাদের যে ক্ষয়ক্ষতিটা হয়েছে আগামী অন্তত এক বছরের মধ্যে কিছুটা হলেও সামাল দিতে পারব। আর এছাড়া আমাদের তো কতগুলো বিধিনিষেধ তো মেনে চলতেই হবে, বিভিন্ন যারা যাদের হ্যাচারি রয়েছে, ফার্ম রয়েছে, যেখানে ফিড মিল রয়েছে, সেখানে এখন তো সেই জৈব সুরক্ষা নীতি প্রয়োগ করতে হবে, সেই পরিচ্ছন্নতা স্যানিটেশন বজায় রাখতে হবে, লোকজন বেশি রাখা চলবে না, তারপর যেখানে নেটিং সেখানেও বেশি লোক ব্যবহার করা যাবে না, সেইসব কারণে আমাদের এই বিধিনিষেধের মধ্যে চলতে গিয়ে আমাদের এই জলবায়ু পরিবর্তনের প্রভাবকে সামাল দিয়ে চলতে গিয়ে অতিমারির প্রভাব আরো কিছুদিন চলবে ধরে নিয়ে এগিয়ে যাওয়ার জন্য আমার মনে হয় এই রকম কিছু চিন্তা ভাবনা আমরা করতে পারি, যার জন্য কিছুটা হলেও অন্তত আমাদের যারা চাষ করছেন তারা কিছুটা উপকৃত হবেন। আমি আপাতত এখন থামছি, যদি কিছু প্রশ্ন থাকে এই বিষয়ে তাহলে আলোচনা করতে পারি। থ্যাংক ইউ, থ্যাংক ইউ ডক্টর মুখোপাধ্যায়, থ্যাংক ইউ ফর ইয়োর প্রোবিং এলিসিটেশন। না না কিছু ইয়োর ইউসেজ। হ্যাঁ স্যার, হ্যাঁ বলুন। স্যার ইয়োর ইউসেজ অ্যানালিসিস will surely be a guiding light not only to researchers and students, but I'm sure to also policy makers and farmers. Sir, please be with us in all our future endeavors. Nana, thank you very much. Thank you. Welcome, sir. I would now request Dr. Basudev Mondol, who is the assistant professor and teacher in charge, Department of Fishery Sciences, Bidyasagar University, to please address us. Dr. Mondol had completed his doctoral dissertation, which dealt with aquacultural possibilities and economic viability of China clay mines of West Bengal. He has specialized in aquatic biology and aquaculture, teaching courses on aquacultural productivity and fisheries technology, among other things. He has published in various reputed national and international journals focusing on the impact of aquacultural and marine biological forms, as well as delineating adaptation strategies in climatic change hotspots. He has worked in several projects as principal investigator or co-principal investigator, focusing on riverine and coastal regions of Purva Medinipur. I welcome Dr. Mondol once again and request him to deliver his address. Dr. Mondol, please take over. Namaskar. Thank you. সবাই ভালো আছেন? প্রথমে আমি
খেজুরি কলেজের প্রিন্সিপাল ডক্টর মান্না স্যারকে আমি ধন্যবাদ জানাই। ওনার সঙ্গে লাস্ট আমার রামনগর কলেজে দেখা হয়েছিল একটা সেমিনারে, তারপর আর দীর্ঘদিন ওনার সঙ্গে দেখা নেই। আজকে একটা সুযোগ উনি দিয়েছেন আমাদেরকে সবাইকে একত্রিত হওয়ার জন্য। আমি এই জন্য প্রথমে ডক্টর মান্না স্যারকে আমি ধন্যবাদ, নমস্কার এবং কৃতজ্ঞতা জানাই এইরকম একটা ওয়েবিনার অর্গানাইজ করার পারমিশন দেওয়ার জন্য এবং আমাদেরকে সবাইকে একই প্ল্যাটফর্মে আমন্ত্রিত করার জন্য। এবং সঙ্গে সঙ্গে আমি ধন্যবাদ জানাচ্ছি ডক্টর সেনগুপ্ত, যিনি সুন্দরভাবে প্রোগ্রামটা কোঅর্ডিনেট করছেন এবং সবাইকে সমস্ত জায়গাগুলোকে ইম্পর্টেন্স দিয়ে, ওনাকেও আমি ধন্যবাদ জানাচ্ছি এবং ধন্যবাদ জানাই আমি এই প্রোগ্রামের যারা পার্টিসিপেন্ট। আমি দেখছিলাম এর মধ্যে প্রচুর স্টুডেন্ট আছে, আমাদের এখান থেকে পাস আউট স্টুডেন্ট এবং কিছু রানিং স্টুডেন্ট এবং কিছু আন্ডার গ্রাজুয়েট স্টুডেন্ট, সবই আমার মানে অন্তত 50% স্টুডেন্ট আমারই পরিচিত। আমি নামগুলো দেখছিলাম একটু আগে, আমার খুবই ভালো লাগছে। একটা হোমলি অ্যাটমসফিয়ারে সবাই আমরা একত্রিত হয়েছি আজকে। এই কোভিড এর জন্য সবাই আমরা দূরে দূরে আছি, কেউ কাউকে কাছে পাচ্ছি না, দেখতে পাচ্ছি না, সবাই আমরা একটা মেন্টাল প্রেসারের মধ্যে ছিলাম, কিন্তু এই একটা প্ল্যাটফর্ম খেজুরি কলেজ সুযোগ করে দিল, সবাইকে আমাদেরকে একত্রিত করে দিয়েছে এবং এর জন্য আমি খেজুরি কলেজকে ধন্যবাদ জানাই এবং তারা আমাদেরকে এই সুযোগটা দেওয়ার জন্য। যাই হোক, আমি প্রথমেই আজকে বলার আমার সুযোগ ছিল কিন্তু আমার কিছু টেকনিক্যাল প্রবলেমের জন্য আমার ল্যাপটপটা একটু প্রবলেম করছিল, সেই জন্য আমি খুব টেনশনে পড়ে গিয়েছিলাম যে পারবো কিনা বলতে। তারপর সুশীলকে এই জন্য বললাম যে সুশীল ভাই দেখো যে আমাদের জয়দেব বাবু যদি আগে বলে তাহলে আমি শেষে বলবার সুযোগটা পাবো। তাই সমস্ত দিক দেখলাম ডক্টর মুখোপাধ্যায় স্যার খুব সুন্দরভাবে একটা জায়গা ফোকাস করেছেন যে এখন এই মুহূর্তে চাষিরা কিভাবে কোপআপ করবে, ওই জায়গা থেকে বেরিয়ে আসতে পারবে, সেই জায়গাটা খুব ভালো করে বলেছেন। জয়দেব বাবু একটা জায়গা বলেছেন কিভাবে ডিজাস্টার গুলোকে ম্যানেজমেন্ট করা যায়, সবাই মোটামুটি সমস্ত দিকগুলো একটু আলোচনা করেছেন। আমি আর নতুন কিছু দুই একটি এর মধ্যে অ্যাড করবো, যাক আমি বেশি কথা না বলে আমি আপনাদেরকে আমি একটু স্লাইড শেয়ার করছি, একটু দেখুন যদি কিছু প্রবলেম থাকে আমাকে বলবেন, আমি স্ক্রিপ করে করে চলে যাব। আমার স্লাইডটা দেখা যাচ্ছে সবাইকে? যেহেতু আজকের আলোচনাটা আমাদের চলছে একদিকে কোভিড-19 প্যান্ডেমিক আর একদিকে হচ্ছে ইয়াস সাইক্লোন, এবং তার সঙ্গে একটা চলে গেছে আমফান, তার আগে চলেছে আইলা। মানে আমাদের বিশেষ করে যে কোস্টাল রিজিয়ন পূর্ব মেদিনীপুর এবং দক্ষিণ চব্বিশ পরগনা মোস্টলি এফেক্টেড এরিয়া, তারপরে আছে উত্তর চব্বিশ পরগনার কিছু অংশ। ওই আমাদের যদি এই পশ্চিমবঙ্গ রাজ্যটা ধরি তার মধ্যে এই তিনটে জেলা বিশেষ করে পূর্ব মেদিনীপুর, দক্ষিণ চব্বিশ পরগনা এবং উত্তর চব্বিশ পরগনা, এরা প্রতি বছর কিন্তু বিভিন্নভাবে সেই ন্যাচারাল ডিজাস্টারের মুখোমুখি হচ্ছে। তার মানে আমরা ধরে নিতে পারি এবছর একটা হয়ে গেলে যে পরের বছর যে আসবে না তার কোনো গ্যারেন্টি নেই। যেমন জাপানে সবসময় ভূমিকম্প হয় সেটাকে ভূমিকম্পের দেশ বলে দেওয়া হয়েছে, যখন তখন ভূমিকম্প। দেখো এখন আমরা দেখছি এই পশ্চিমবঙ্গের মধ্যে পূর্ব মেদিনীপুর, দক্ষিণ চব্বিশ পরগনা এবং উত্তর চব্বিশ পরগনা এই তিনটি জেলে সাংঘাতিক ভাবে সিভিয়ারলি এফেক্টেড হচ্ছে এইরকম সাইক্লোন, ন্যাচারাল ডিজাস্টার যেগুলো, এটা কিন্তু ম্যানমেড না। কিন্তু দেখুন আমি বলবো এটা কিন্তু আমরা প্রকৃতির উপর প্রেশার দিচ্ছি বলেই আমার মনে হচ্ছে এটা ম্যানমেডই বলে দিতে পারি। কেন? কারণ প্রত্যেকে আমরা জানি যে আমাদের নির্দিষ্ট একটা বহন ক্ষমতা আছে। একটু আগে আমাদের মুখোপাধ্যায় স্যার বলছিলেন যে একটা পুকুরের বহন ক্ষমতা যেটাকে আমরা বলি ন্যাচারাল ক্যারিং ক্যাপাসিটি, সেইরকম আমাদের মানুষ আমরাও যদি বলি আমরা একটা বোঝা বয়ে নিয়ে যাওয়ার মতো আমাদের একটা ক্যাপাসিটি থাকে। কেউ 10 কিলো বইতে পারে, কেউ 50 কেজি বইতে পারে, কেউ 1 কুইন্টালও বোঝা একটা বয়ে নিয়ে যেতে পারে। কিন্তু দেখা গেছে তাকে যদি 1.5 কুইন্টাল চাপিয়ে দেওয়া হয় একজনের মাথায় বোঝা, তাহলে সে কি বলতে পারবে? পারছেন। ঠিক একই রকম পরিবেশেরও একটা, এনভায়রনমেন্টেরও একটা একটা ক্যারিং ক্যাপাসিটি আছে, সেটা আমাদেরকে সবাইকে কিন্তু বয়ে নিয়ে যাচ্ছে, এটা মনে রাখতে হবে। আমরা কিন্তু পরিবেশ একটা হচ্ছে, গাড়ি যদি ভেবে নিই সেই গাড়ির মধ্যে আমরা কিন্তু বাহন, আমরা কিন্তু বয়ে নিয়ে যাচ্ছি, পরিবেশ আমাদেরকে বয়ে নিয়ে যাচ্ছে।
তাহলে আমরা কিন্তু পরিবেশের উপর আমরা যদি অত্যাচার করি, যেমন আমরা বাসে চলে যাচ্ছি, বাসে চলে যাই আমরা কানে হাওয়া ঢুকবো, ব্যাপারটা এরকম। পরিবেশে যদি আমরা ক্ষতি করি, কিরকম পরিবেশে ক্ষতি দেখুন, আমরা হিউজ পরিমাণে কলকারখানা তৈরি করছে, প্রচুর পরিমাণে ড্রাগস অ্যান্টিবায়োটিক্স যেগুলো ব্যান অ্যান্টিবায়োটিক্স আমরা ইউজ করছি, সেগুলো বিভিন্ন ভাবে পরিবেশের সঙ্গে মানে ফুড চেইনের মধ্যে মিশে আমাদের মানুষের শরীরের মধ্যেও চলে আসছে। তার মানে একটা ন্যাচারাল ইকোসিস্টেমকে আমরা ডিসরাপশন করে দিচ্ছি, তার এর ইম্প্যাক্টটাও যাচ্ছে, তার কার্বন এমিশন বেশি হচ্ছে। তাহলে কার্বন এমিশনটা যে জায়গায় হচ্ছে বা যে যে তার ক্যারিং ক্যাপাসিটি, পরিবেশের যে ক্যারিং ক্যাপাসিটিটা নষ্ট হওয়ার ফলে এই ধরনের ন্যাচারাল ডিজাস্টার, এই ইয়াস সাইক্লোন বলি বা আমফান বলি বা আয়লা বলি, সমস্ত কিছু কিন্তু হচ্ছে। এটা কিন্তু একটা মারা ডক্টর মন্ডল, ইউ আর নট অডিবল, একটু দেখুন। হ্যাঁ বাসুদেব বাবু, নেটওয়ার্ক প্রবলেম হচ্ছে, একটু দেখো। রাজকুমার, হ্যাজ ডক্টর মন্ডল জয়েন আবার রিজয়েন করলেন? এখনো দেখতে পাচ্ছি না স্যার, দেখতে পাচ্ছি না স্যার। আচ্ছা আচ্ছা, উনি হয়তো রিজয়েন করছেন। অলরাইট, এনি প্রবলেম, কোনো শুনতে পাচ্ছেন না? আমি যেটা প্রেজেন্ট করছি, স্যার এখন আবার শোনা যাচ্ছে, শোনা যাচ্ছে, এখন ঠিক আছে, এখন ঠিক আছে, সেটাও আমরা দেখতে পাচ্ছিলাম, দেখতে পাচ্ছিলাম, এখন আর পাচ্ছি না, এখন বোধ হয় আপনি আবার প্রেজেন্ট করবেন। হ্যাঁ স্যার, দেখা যাচ্ছে, ফুল স্ক্রিন করে দিন তাহলেই হবে। আমি দুটো স্লাইড, আচ্ছা ঠিক আছে ঠিক আছে, আমি দুটো স্লাইড বলে দিচ্ছি, আমার ঠিক আছে, ঠিক আছে, ফুল স্ক্রিন করে দাও, ঠিক আছে, এবার এবার সবাই দেখতে পাচ্ছেন তো? হ্যাঁ স্যার দেখা যাচ্ছে, ফুল স্ক্রিন করে দিন, থ্যাংক ইউ স্যার। হ্যাঁ হ্যাঁ, আমি দু তিনটে স্লাইড বলে ফেলেছিলাম, ঠিক আছে, আমি আবার একটু বলে দিচ্ছি।
ডক্টর মন্ডল নট অর্ডার আমি ডক্টর মন্ডলকে ফোন করেছিলাম যে শোনা যাচ্ছে না উনি আবার জয়েন করছেন আর কি অলরাইট তো একটু নেটওয়ার্ক প্রবলেম হচ্ছে হ্যাঁ বোঝা যাচ্ছে নেটওয়ার্কে একটা সমস্যা হচ্ছে বোধহয় প্রেজেন্টেশনটা যখন করছেন তখন বোধহয় একটা আটকেও যাচ্ছে হ্যাঁ হ্যাঁ আমি ওকে বলি যে প্রেজেন্টেশনটা এই প্রবলেম না করার জন্য হ্যাঁ হ্যাঁ অলরাইট ডাইরেক্ট বলার জন্য বলছিলাম হ্যাঁ এবার এবার শোনা যাচ্ছে হ্যাঁ স্যার শোনা যাচ্ছে শোনা যাচ্ছে শোনা যাচ্ছে এবার শোনা যাচ্ছে তো হ্যাঁ স্যার শোনা যাচ্ছে শোনা যাচ্ছে ঠিক আছে আমি তো নেটওয়ার্ক প্রবলেম বোধ হচ্ছে কিছু একটা আমার একটা প্রবলেম হচ্ছে আর কি যা আমি আবার শেয়ার করছি স্ক্রিনটা দেখুন একটু না না দেখতে পাচ্ছেন আমার মানে শেয়ার করলে প্রবলেমটা হচ্ছে তাই হ্যাঁ মনে হচ্ছে এবার স্ক্রিন শেয়ারটা হয়েছে এবার এবার দেখতে পাচ্ছেন আপনারা চার পাঁচটা স্লাইড বলে দিয়েছি আজ আমি একটু অর্থাৎ কোভিড-19 প্যান্ডেমিকটা যখন শুরু হয় চায়নাতে সেটা হচ্ছে ডিসেম্বর 2019 এরপর সেটা আমাদের ভারতবর্ষে প্রথম কেস অ্যাপিয়ার করে 30 জানুয়ারি 2020 এবং আস্তে আস্তে কেস গুলো বাড়তে থাকে বাড়ার পর পরপর পরপর যখন বাড়তে থাকে তারপরেই কিন্তু আমাদের ভারতবর্ষে কিন্তু লকডাউন প্রসেসটা শুরু হয় এবং 25th March এবং আনলকিংটা শুরু হয় 1st June ফার্স্ট ফেজের লকডাউনটা 68 ডেজ ছিল এবার এই লকডাউন পিরিয়ডে প্রচুর লোকের কাজ চলে যায় যারা ফিশারিজ অ্যাক্টিভিটির সঙ্গে মানে ফিশার্স থেকে শুরু করে যারা ফিশ কালচারিস্ট মানে অ্যাকোয়া ফার্মিং যারা করতো সবাই এই প্রবলেমটা হয়েছিল এবং সেই সময় কেন ফুড সাপ্লাইটা বন্ধ প্রবলেম হলো না হোটেল রেস্টুরেন্ট ক্যাটারিং ফ্যাসিলিটিজ স্কুল এবং সমস্ত কিছু জায়গাগুলো বন্ধ ছিল তার ফলে সেই প্রবলেমটা শুরু হলো এবার তার কি হলো না লোকাল এবং গ্লোবাল ফিশ ফুড চেনেও প্রবলেম শুরু হলো যখন প্রোডাকশন বন্ধ হয়ে যাচ্ছে এম আই অডিবল শোনা যাচ্ছে Yes sir you are audible sir শোনা যাচ্ছে স্যার আচ্ছা স্যার ঠিক আছে ওকে থ্যাঙ্ক ইউ স্যার অডিবল স্যার ওকে এবার কি হলো যখন প্রোডাকশনটা পরপর কমতে থাকলো লকডাউন পিরিয়ডে যখন মানুষ প্রবলেমে পড়ে গেল মাছ ধরতে পারছে না খাওয়ার পারছে না গাড়ির ট্রান্সপোর্ট প্রবলেম হচ্ছে তখন কি হবে প্রোডাকশনটা যখনই কমে যাচ্ছে তখন হবে ইন্টারন্যাশনাল মার্কেটে যেগুলো এক্সপোর্ট হতো সেখানেও প্রবলেম হলো তখন সে জায়গাতেও একটা আবার একটা প্রবলেম শুরু হলো কোথায় না এই যে ট্যুরিজম অ্যাক্টিভিটি ট্রান্সপোর্ট সার্ভিস ট্রেড রেস্ট্রিকশন সব জায়গাতে এই প্রবলেম তখন ডোমেস্টিক এবং ইন্টারন্যাশনাল ছুটছেন বোথ দুটো জায়গাতে এই প্রবলেমটা শুরু হয়ে গেল ফলে আবার একটা প্রবলেম হলো কিনা যখন আনলকিং শুরু হলো আবার কন্টেনমেন্ট জোন ডিক্লেয়ার করলো যেখানে যেখানে কোভিড কেস বেশি আছে সেখানে কন্টেনমেন্ট জোন ডিক্লেয়ার করছে গভর্নমেন্ট তখন সেই কন্টেনমেন্ট জোন গুলোতে কিন্তু আবার রেস্ট্রিকশন শুরু হলো এবং সেখানে আবার একই রকম ভাবে কিছু কিছু জায়গা বন্ধ হলো ফলে এর ফলে কি হলো নর্মাল যে ফুড সাপ্লাই চেনটা ছিল সেটা আর হচ্ছে না প্রবলেম হয়ে গেল এখানে আমাদের সাপ্লাই চেন যে টেকনিক্যাল ওয়ার্কার্স থেকে ফিশ ক্যাচিং হয়ে প্রসেসিং হয়ে মার্কেটিং হয়ে একদম প্রোডাক্টটা যখন এন্ড প্রোডাক্টটা কনজিউমার পর্যন্ত যাচ্ছে এই যে টোটাল সাপ্লাই চেন এই ভ্যালু চেনটা এই ভ্যালু চেনে যখন ডিসরাপশন হলো তখন কিন্তু আস্তে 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 কিন্তু প্রোডাকশন হয়ে যাচ্ছে যখন আনলকিং শুরু হলো তখন প্রোডাকশনটা শুরু হলো আবার কনজিউমার এন্ড কনজিউমার পর্যন্ত পৌঁছাতেও পারছেন সেটা একটা সমস্যা এবারে ফিশিং এর ক্ষেত্রেও একই সমস্যা শুরু হয়েছিল লকডাউনের সময় যারা ফিশিং এ বাইরে চলে গেছিল ফিশিং অ্যাক্টিভিটিতে ওরা যখন ফিরে এলো ফিশিং অ্যাক্টিভিটি করে তখন ওরা মার্কেট বন্ধ হয়ে যাওয়ার ফলে মাছ বিক্রি করতে পারছে না তখন সে মাছগুলো কোথায় নিয়ে যাবে তখন একটা সেই সমস্যা তৈরি হয়েছিল এবং তারপরে যখন আবার রেস্ট্রিকশন করে কিছুটা পার্টে বাজার খুললো তখন ওরা কিছু মার্কেটিং করতে পারলো অলরেডি তাহলে এখানেও একটা বিরাট হিউজ লস হলো কারণ একটা ফিশিং ট্রিপে যখন যায় তখন হিউজ পরিমাণে একটা কস্ট ইনভলভ হয় কিন্তু ওখান থেকে রিটার্ন না পাওয়ার ফলে তারও সেখানে কিন্তু হিউজ পরিমাণে টাকা লস হচ্ছে মানে এখানেও একটা প্রবলেম শুরু হলো ফলে ফিশ ট্রান্সপোর্টের ক্ষেত্রে এই যে সাপ্লাই চেন কোভিড-19 ইনফেকশনটা কিভাবে বিভিন্ন লেভেলে ছড়িয়ে পড়ে সে ড্রাইভার থেকে শুরু করে একদম রিটেলার হয়ে আড়তদার হয়ে কনজিউমার পর্যন্ত
এই সাপ্লাই চেইন ট্রান্সপোর্টেও কিন্তু কোভিড নাইনটিন ইম্প্যাক্ট হচ্ছে, এর জন্য একটা সমস্যা তৈরি হলো। অ্যাকোয়া ফার্মিং এর ক্ষেত্রেও প্রবলেম হলো। অ্যাকোয়া ফার্মিং এর ক্ষেত্রে কেন, অ্যাকোয়া ফার্মিং এর ক্ষেত্রে যে ফার্স্ট কি কোভিড তো আর মাছের হয় না, কিন্তু মাছের না হলে কি হবে, মাছ যারা কালচার করছে, মাছ যারা প্রক্রিয়ার করছে তাদের কিন্তু হচ্ছে, তখন ক্ষেত্রে কি হবে না, ইনডাইরেক্ট প্যান্ডেমিক এফেক্টটা চলে যাচ্ছে ওদের মধ্যে, এটা একটা সমস্যা। ফলে এই যে চাকরি চলে যাচ্ছে, যারা হয়তো অ্যাকোয়া ফার্মিং সিস্টেমে যারা কাজ করতো, কেউ হয়তো ওষুধ সাপ্লাই করতো, কেউ ফিড সাপ্লাই করতো, তাদেরও চাকরি চলে গেল, সেটা একটা ফার্মিং সিস্টেমে একটা প্রবলেম শুরু হলো। এবার কোভিড হ্যাচারি অপারেশন, কারণ যখন আনলকিং শুরু হয়ে গেল এখানে সমস্যাটা কোথায় হলো, না সঙ্গে সঙ্গে হ্যাচারি অপারেশনও শুরু হলো, কিন্তু হ্যাচারি অপারেশন হয়ে যাওয়া মানে তার সঙ্গে সঙ্গে ফার্মাররা সিড পাবে না। এবার এই সিড যখন পেতে শুরু করলে এখানে একটা বিরাট টাইম গ্যাপ, অন্তত 15 days 20 days সময় লাগছে। আবার যখন আবার আনলকিং এ যখন হ্যাচারি অপারেশন স্টার্ট হয়ে গেল, আবার যখন কোভিড কেস অ্যাপিয়ার করলো তখন আবার লকডাউন হলো, যখন আবার লকডাউন হয়ে যাচ্ছে তখন আবার ওই সিড গুলো আবার ফার্মে পৌঁছাতে পারছে না, তখন তারা কি হবে কালচারটা টাইমে শুরু করতে পারছে না, এটা একটা আবার সমস্যা তৈরি হলো। তখন কি হলো, গভর্নমেন্ট থেকে এটা স্পেশালি এই ধরনের যেগুলো হচ্ছে সিড ট্রান্সপোর্ট কার যেগুলো, সেগুলোকে স্পেশাল পারমিশন দেওয়া হলো যে হ্যাচারি থেকে সরাসরি তারা ফার্মিং এ সিড গুলোকে ট্রান্সপোর্ট করতে পারবে, ফিড গুলোকে ট্রান্সপোর্ট করতে পারবে। এটা একটা হ্যাচারি অপারেশনেও একটা সাংঘাতিক প্রবলেম শুরু হয়েছিল। নেক্সট আসছে ফিড মিল, একই সমস্যা ফিড মিলের ক্ষেত্রেও। প্রথমে যেগুলো চালু হয়েছিল ফিড মিল গুলো, ফিড প্রোডাকশন হয়েছিল, ওরা ফিড গুলোকে ফার্ম পর্যন্ত পৌঁছাতে পারছিল না, গাড়ি বন্ধ, সমস্ত ট্রান্সপোর্ট সিস্টেম বন্ধ, এটা একটা সমস্যা হয়েছিল লকডাউনের জন্য। আবার ফিড মিল যখন চালু হলো তারপরে তার প্রোডাকশন বাড়াতে করতে করতে সেখানে আবার অনেকটা সময় লাগছে, মাঝখানে কি হলো একটা ফিড সাপ্লাই এবং প্রোডাকশনের মধ্যে একটা গ্যাপ তৈরি হলো, তখন যারা চাষিরা খাওয়াটা টাইমে পাচ্ছে না, এটা আবার একটা সমস্যা তৈরি হয়েছিল ওই সময়টা। ফলে এখানে কি হলো না, আলটিমেটলি প্রোডাকশন লস হলো, প্রোডাকশন হিউজ পরিমাণে লস হলো, যেহেতু টাইমে মাছও ধরতে পারছে না, আবার মাছ ধরলে বিক্রি করতেও পারছে না, আবার পুকুরে মাছ বড় হয়ে গেছে সেই সময় মাছকে খাবার দিতে হচ্ছে, খাবারের জন্য একটা প্রোডাকশন কস্ট বাড়ছে, আবার মাছ বিক্রি না হওয়ার জন্য সেখানেও তাদের একটা টাকা মানে মাঝখানে একটা ব্লক হয়ে যাচ্ছে, এখানে একটা সমস্যা হলো। মানে এইগুলো হচ্ছে প্রোডাকশন লস হলো। ফলে আলটিমেটলি যারা চাষি তারা কিন্তু সমস্ত দিক দিয়ে ক্ষতিগ্রস্ত হলো। এবং মার্কেটিং ক্ষেত্রে আমি যেটা আমি বললাম, মার্কেটিং ও সেম সমস্যা, আড়তদার পাইকার রিটেলার থেকে শুরু করে সবার ক্ষেত্রেও সেম প্রবলেম হয়েছিল। ফিশ এক্সপোর্টের ক্ষেত্রে সেম প্রবলেম, ফিশ এক্সপোর্টের ক্ষেত্রে সেম প্রবলেম। এই জন্য দেখা গেছে যে আমাদের যেগুলো আপনারা সবাই জানেন যে সেই সময় আমাদের ইন্টারন্যাশনাল ট্রান্সপোর্ট সিস্টেমটা বন্ধ ছিল সমস্ত কিছু, তার ফলে আমাদের যে এক্সপোর্ট যেটা হতো মার্কেটে যেটা যেত সেটাও কিন্তু গেল না। তার জন্য গিরিরাজ সিং আমাদের যে ইউনিয়ন ফিশারি মিনিস্টার, উনি বললেন যে 5-10% আমাদের ডিমান্ড কম্প্রেশন হয়ে গেল করোনা ক্রাইসিসে, ফলে সেটাও আবার একটা সমস্যা। এইটাকে কোপ আপ করার জন্য গভর্নমেন্ট কিছু প্যাকেজ দিয়েছিল, একটা 20,000 কোটি টাকার প্যাকেজ, সেটা ওই মৎস্য প্রধানমন্ত্রী মৎস্য সম্পদ যোজনা স্কিম, সেখানে সেই প্যাকেজ থেকে অনেকটা টাকা দিয়ে কিছুটা রিকভারি করা হয়েছিল। এবং এই যে 20,000 কোটি টাকা এই প্যাকেজ স্পেশাল প্যাকেজ ফিশারি সেক্টরে দেওয়া হয়েছিল, এই 20,000 কোটি টাকার মধ্যে 11,000 কোটি টাকা খরচ করা হচ্ছিল মেরাইন এবং ইনল্যান্ড ফিশারি এবং অ্যাকোয়াকালচার পারপাসে, আর 9,000 কোটি টাকা খরচ হলো করা হবে যে এই ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্ট, ফিশিং হারবার, কোল্ড চেন, মার্কেট, এগুলোর জন্য। এটা হচ্ছে সেন্ট্রাল গভর্নমেন্টের প্যাকেজ। এবার তার সঙ্গে সঙ্গে আমাদের স্টেট গভর্নমেন্টও এখানে কিছু প্যাকেজ দিয়েছিল। স্টেট গভর্নমেন্ট কি কি প্যাকেজ দিয়েছিল সেটা আমি বলছি, যে আমাদের এখানে প্রথম ফার্স্ট লকডাউনে আনলকিং শুরু করেছিল সেকেন্ড মান্থ থেকে, ওই ফিশারি অ্যাক্টিভিটিটাকে ছাড় দিয়েছিল, এবং তার সঙ্গে সঙ্গে মার্কেটটাকেও মাছকে বিক্রি করার জন্য সেটাও সেকেন্ড উইক থেকে সেটাও ছাড় দিয়েছিল, এবং তার সঙ্গে পলিসি হ্যারাসমেন্ট যাতে না হয়, ফার্মাররা যাতে কোনোভাবেই না কোনো রকমের প্রবলেমে পড়ে সেটাও একটা ছাড় দিয়েছিল তারা, এবং ফিশারি ডিপার্টমেন্টকে কন্টিনিউয়াস মনিটর করার জন্য এই ব্যাপারগুলো দেখার জন্য বলেছিল। এবং তার সঙ্গে সঙ্গে স্টেট গভর্নমেন্ট এই কিষাণ ক্রেডিট কার্ড স্কিম, কেসিসি স্কিম চালু করেছিল, গভর্নমেন্টকে লোন দিত ব্যাংকের মাধ্যমে, সেটা 60-40 শেয়ারে কিষাণ ক্রেডিট কার্ড সম্পর্কে। এবার কিষাণ ক্রেডিট কার্ড থেকে কিভাবে লোন পাওয়া যায়, তার এখানে সেই আধারের কপি, পাসপোর্ট সাইজ ফটো এবং ব্যাংকের জেরক্স এগুলো লাগে, আধার লিঙ্ক করে এগুলো যে যার ব্লক অফিসে জমা দিলে এই স্কিমে তারা টাকা পাবে। এখানে এই যে দেশি মাগুর চাষ, চারা পোনা, এই যে ডক্টর মুখোপাধ্যায় একটু আগে বললেন কথাটা একদম ঠিকই, এখন যে সিচুয়েশন হয়েছে এই সিচুয়েশনে কিন্তু ফার্মাররা একদম খুবই নিঃস্ব হয়ে গেছে বলতে হবে। খুব অল্প সময়ের মধ্যে যে মাছগুলোকে হারভেস্ট করে নিয়ে মার্কেটিং করা যাবে সেগুলোকেই কালচার করতে হবে, এটা হচ্ছে একদম সঠিক উপায়, আদারওয়াইজ কিন্তু সম্ভব হবে না।
তারপরে এটার জন্য স্টেট গভর্নমেন্ট বিভিন্ন রকমের স্কিম দিয়েছিল এবং যারা এই মাছ চাষের সঙ্গে যারা যুক্ত ছিল মাছ চাষের জন্য যারা যুক্ত ছিল হ্যাঁ তারা হচ্ছে মানে কি হলো না বিভিন্ন ভাবে একটা সমস্যায় পড়লো এবং তারা জন্য তাদেরকে অল্টারনেটিভ গভর্নমেন্ট স্কিম দিল পোলট্রি মুরগির চাষ করা বা অন্য স্বনির্ভর করার জন্য বিভিন্ন রকমের স্কিম গভর্নমেন্ট দিল তাদেরকে সার্ভাইভ করার জন্য মৎস্যজীবীদের জন্য একগুচ্ছ প্রকল্প এটা আনন্দবাজার পত্রিকায় এটা পাবলিশ হয়েছিল আচ্ছা সবাই শুনতে পাচ্ছেন তো আমার কথাগুলো কোনো প্রবলেম হচ্ছে কি আচ্ছা নো প্রবলেম এবারে আমি এবার ইয়াস ব্যাপারটা বলছি একটু আপনারা সবাই দেখুন তিনটে জেলা আমি দেখাবো বিশেষ করে এই যে পূর্ব মেদিনীপুর উত্তর চব্বিশ পরগনা এবং দক্ষিণ চব্বিশ পরগনা এই তিনটে জেলা সাংঘাতিক ভাবে এফেক্টেড হয়েছে এইভাবে ইয়াসটা শুরু করেছিল এবার আমি আরেকটু আরেকটা ভিডিও দেখাচ্ছি আপনাদেরকে কোস্টাল ফার্মিং এর উপর কিভাবে ইম্প্যাক্ট করলো ফার্ম গুলো কিভাবে ভাসিয়ে নিয়ে যাচ্ছে আপনারা দেখুন এবারে সবাই দেখতে পাচ্ছেন তো হ্যাঁ স্যার দেখতে পাচ্ছি Thank you.
এগুলো হচ্ছে ফার্ম হাউস, এইভাবে ডুবে গেছে। আমি জাস্ট আর দেখাচ্ছি না, যেহেতু ডিউ টু টাইম ক্রাইসিস আমি পুরোটা দেখালাম না, আমি বন্ধ করে দিলাম। দেখুন সব থেকে বেশি এফেক্টেড হয়েছে যেটা বললাম যে পূর্ব মেদিনীপুর সাউথ এবং নর্থ চব্বিশ পরগনা, নিশ্চয়ই ভিডিওটা দেখে আপনারা বুঝতে পেরেছেন। এবার এটার ফলে ইফেক্টটা কি হলো দেখুন, ফার্স্ট হচ্ছে সেডিমেন্টেশন হলো, অর্থাৎ এই যে হিউজ পরিমাণে একটা ইনান্ডেশন হলো মেরিন ওয়াটার, ক্লে পার্টিকেল থেকে শুরু করে বিভিন্ন রকমের পার্টিকেলস গুলো ক্যারি ফরওয়ার্ড করে জলের মধ্যে আসার ফলে এরা আস্তে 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 জমির উপরে এগুলো হচ্ছে সিলটেশন হলো, ফলে এটা সেডিমেন্টেশন লোড বাড়লো। সেডিমেন্টেশন লোড বাড়ার ফলে যেগুলো এগ্রিকালচারের ক্রপ সেগুলো কিন্তু সব শেষ হয়ে গেল। আর তার সঙ্গে সল্ট ওয়াটার, এই যে সমুদ্রে যে নোনা জল সেটা পুকুরের মিষ্টি জলের সঙ্গে মিশলো, মিশার ফলে পুকুরে যে রুই কাতলা মৃগেল মাছ যেগুলো আমরা মিষ্টি জলের মাছ বলি, শিঙি মাগুর কই, সেগুলো সব মারা গেল। আলটিমেটলি মাছের সঙ্গে কিন্তু ধান জমিও সাংঘাতিকভাবে ক্ষতিগ্রস্ত হলো। এবং আরো কি ক্ষতি হলো, এই যে ফার্মিং এরিয়াগুলোতে হিউজ পরিমাণে ফার্মাসিউটিক্যাল প্রোডাক্টস বিশেষ করে অ্যান্টিবায়োটিক ড্রাগস কেমিক্যাল ফার্টিলাইজার ইউজ হতো, সেগুলো কিন্তু ওইখান থেকে বেরিয়ে ইকোসিস্টেমের সঙ্গে মিশে গেল। তার ফলে কি হলো, পরিবেশটা দূষণ হয়ে গেল, পরিবেশটা দূষণ হলো, গরু মরছে, ছাগল হাঁস মুরগি মারা যাচ্ছে, পচা গন্ধ বেরোচ্ছে। আলটিমেটলি এগ্রিকালচারের ক্রপের সঙ্গে সঙ্গে ফিশারি অ্যাক্টিভিটি, ওভারঅল একটা ইকোসিস্টেম ড্যামেজ হয়ে গেল এফ্লুয়েন্টের মাধ্যমে। ফলে ডিসচার্জিং এফ্লুয়েন্ট ক্যান ডিক্রিজ দ্য ডিজলভ অক্সিজেন, ক্রিয়েট হাইপার নিউট্রিফিকেশন এন্ড ইউট্রোফিকেশন, এটা সব জায়গাতেই হচ্ছে পুরো এরিয়া। এই জন্য এখানেই মুখোপাধ্যায় স্যার বললেন, যেহেতু এইভাবে একটা ধ্বংসলীলা চালিয়ে গেল ইয়াস আমাদের বিশেষ করে পূর্ব মেদিনীপুর এরিয়াতে, তাহলে এখান থেকে মানুষগুলোকে কোপ আপ করতে গেলে তারা কি করবে, কোপ আপ করতে গেলে তো এখানে কি কি মেন ক্ষতিগ্রস্তটা হলো, ফিশিং অ্যাক্টিভিটি এগ্রিকালচার সমস্ত কিছু ক্ষতিগ্রস্ত হলো। এবং সেখানে প্রায় দেখা গেছে 12,000 টন শ্রিম নষ্ট হয়ে গেল, যার জন্য যদি কারো পুকুরে একটু জল কম ছিল তারা মাছগুলোকে ধরে 100 টাকা কিলো ধরে বিক্রি করেছে, আমরা দেখেছি, আমাদের স্টুডেন্টরা বলেছে এটা। এবং এখানে আমরা দেখেছি একটা রিপোর্ট হয়েছে যে 1,000 crore প্রায় এখানে শ্রিম্পের ক্ষেত্রে ক্ষতি হয়েছে, প্রায় 10,000 ফার্মার যেখানে এফেক্টেড হয়েছে। এবং ফার্মিং যে এরিয়াগুলো ছিল সেগুলো এম্বাংকমেন্ট গুলো নষ্ট হয়ে যাওয়ার ফলে সেখানে একটা সাংঘাতিক ভাবে ক্ষতি হয়েছে। এবং এগুলোকে আবার রিকভার করতে গেলে, এই যে মুখোপাধ্যায় স্যার একটু আগে কথাটা বললেন, আমি ওনার সঙ্গে 100% এগ্রি করছি যে শর্ট টার্ম যে কালচার প্রসেস গুলো আছে সেগুলোকে করতে হবে। আর এইটাকে রিকভার করার জন্য এখানে আমাদের রাজ্য সরকার কিছু স্কিম দিয়েছে, রাজ্য সরকার গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল থেকে দুটো অর্ডার বেরিয়েছে সাবসিকুয়েন্ট, দুটো অর্ডার, একটা অর্ডার ইস্যু হয়েছে 27 মে ফার্মারদের জন্য, আর একটা অর্ডার ইস্যু হয়েছে 1 জুন, দুটো অর্ডার বেরিয়েছে। সেই স্কিমটার নাম হচ্ছে দুয়ারে ত্রাণ। এবং এখানে ফার্মাররা বিশেষ করে যারা শুধু ফিশারি ফার্মার তা নয়, এগ্রিকালচার থেকে শুরু করে যাদের যেমন যদি ঘর বাড়ি ভেঙে যায় সেখানে তারা এখান থেকে সাহায্য পাবে। এই যে সে মেমো নাম্বারের দুয়ারে ত্রাণ স্কিমে কি কি আছে আমি জাস্ট একটু আপনাদেরকে আমি বলে দিই এখানে। এটা চিফ সেক্রেটারি আলাপন বন্দ্যোপাধ্যায় 1999 থেকে 27 মে এটাকে জাস্ট ইয়াস হওয়ার পরের দিন এটা ডিক্লেয়ার করেছে আমাদের চিফ মিনিস্টার। সেখানে গভর্নমেন্টের বিভিন্ন ডিপার্টমেন্ট আছে, এগ্রিকালচার ডিপার্টমেন্ট থেকে যাদের ক্রপ লস হয়েছে তারা মিনিমাম 1,000 টাকা পাবেন রিলিফ, এবং ম্যাক্সিমাম 2,500 পাবেন। ডিজাস্টার ম্যানেজমেন্ট থেকে একটা ডিক্লারেশন দেওয়া হয়েছে, যাদের পার্সিয়ালি ড্যামেজ হয়েছে বাড়িগুলো তারা 5,000 পাবেন, আর যাদের ফুল ড্যামেজ হয়েছে তারা 20,000 সাবসিডি পাবেন টাকা। অ্যানিমেল রিসোর্স ডেভেলপমেন্ট ডিপার্টমেন্ট থেকে বলেছে 30,000 বাফালো বা কাউয়ের ক্ষেত্রে, আর 3,000 শিপ গোট পিগের ক্ষেত্রে এটা পাবে। হর্টিকালচার বিশেষ করে পান বরজ ছিল, আপনারা জানেন পূর্ব মেদিনীপুরের অনেকটা এরিয়া পান বরজ আছে, সেখানে 5,000 rupees ফার্মাররা হচ্ছে কম্পেনসেশন পাবেন। এবং ফিশারি অ্যাক্টিভিটির ক্ষেত্রে সেখানে দেখা গেছে 2,600 টাকা নেটের জন্য পাবে, হুডির জন্য 300 টাকা পার হুডি, এবং 10,000 টাকা পাচ্ছে পুরো ফুল যদি তার বোট ড্যামেজ হয়ে নৌকা নষ্ট হয়ে গেলে 10,000 টাকা, এবং পার্সিয়ালি যদি নৌকা ড্যামেজ হয় তাহলে 5,000 টাকা পাবেন। এবং এমএসএমই ডিপার্টমেন্ট থেকে অনেক স্কিম, এগুলো হচ্ছে স্কিম হচ্ছে গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল দিয়েছে এবং সেটা হচ্ছে পাবে। এবং এরপরে হচ্ছে 1 জুন আবার একটা অর্ডার ইস্যু করেছে, সেটা হচ্ছে আমাদের ফিশারিজ ডিপার্টমেন্ট গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল থেকে 1 জুন আবার একটা অর্ডার ইস্যু করেছে।
সেই অর্ডারটা হচ্ছে ফিশারির হচ্ছে আমাদের জয়েন্ট সেক্রেটারি অ্যাডিশনাল চিফ সেক্রেটারি ইস্যু করেছে। সেখানে আর একটা স্কিম আছে কি না, যদি কারো টোটাল ওয়াটার বডি এই যে ইনান্ডেশন হয়ে গেছে, ফ্লাড ইনান্ডেশন হয়ে গেছে, যে পার হেক্টর ওয়াটার বডিতে বলা হচ্ছে 8,200 টাকা ক্ষতিপূরণ দেওয়া হবে, এবং ম্যাক্সিমাম দেওয়া হবে 2 হেক্টর ওয়াটার বডি যদি কারো থাকে তাহলে 16,400 টাকা সে পাবে। তবে যার ছোট ওয়াটার বডি, ধরুন কারো 1 হেক্টর নয়, 1 হেক্টর মানে ওই 1000 মিটার × 1000 মিটার, 1000 × 1000 মিটার, সেটা হচ্ছে অতটা যদি ওয়াটার বডি না থাকে, যদি তার কম হয় সে মিনিমাম 4,000 টাকা হচ্ছে এখানে সাবসিডি পাবে, এবং ম্যাক্সিমাম পাবে 2 হেক্টর ওয়াটার বডির জন্য 16,400 টাকা। এই সাবসিডি গুলো গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল এটা ডিক্লেয়ার করেছে, এটা হচ্ছে 1st জুন, এটা হচ্ছে অ্যাডিশনাল চিফ সেক্রেটারি ফিশারিজ ডিপার্টমেন্ট থেকে দিয়েছে। এই যে ছোট ছোট যদি কেউ চাষ করতে চায়, এই যে বল বাটা মাছের চাষ কেউ করতে চাইবে, বা আমি বলবো এখানে জিওল মাছ, শিঙি মাগুর কই মাছের যদি কেউ চাষ করে, ল্যাটা মাছ শোল মাছের চাষ করতে পারে অল্প সময়ের, অথবা রামসাগর থেকে যদি কেউ মাছের ডিম নিয়ে আসে, ডিম নিয়ে এসে চারা পোনা তৈরি করা বা ধানি পোনা তৈরি করা, যার যেটা সুবিধা হবে এইখান থেকে সাবসিডিটা টাকাটা নিয়ে তারা হচ্ছে কিন্তু এটা করতে পারে, তাহলে এখান থেকে কিছুটা রিভাইভ হতে পারে। এটা হচ্ছে একটা সিস্টেম। এবার এখানে একটা কথা বলি, এই এই যে টাকাটা পেতে গেলে কি করতে হবে, এখানে টাকাটা পেতে গেলে এখানে একটা স্কিম আছে, যে স্কিমটা থেকে বলা হচ্ছে যে ক্যাম্প হচ্ছে, আপনারা জানেন প্রতি ব্লকে ব্লকে ক্যাম্প হচ্ছে, ক্যাম্প অফিসে যেতে হবে, ক্যাম্প অফিসে ফর্ম পাওয়া যাবে, ফর্মে অ্যাপ্লাই করতে হবে প্লেন অফিসিয়াল, যে আইডি দিয়ে আধার এবং প্যান কার্ড যাই থাক না কেন, যার সে অ্যাপ্লিকেশন করবে, ব্যাঙ্ক অ্যাকাউন্ট ডিটেলস দিবে, পাসবই জেরক্স দেবে, এবং দিয়ে সেখানে অ্যাপ্লাই করবে। অ্যাপ্লাই করার পর সেটা ভেরিফিকেশন হবে, ভেরিফিকেশন হয়ে সেটা হচ্ছে তার ব্যাঙ্ক অ্যাকাউন্টে সরাসরি, এই এখন টাকা যাওয়া অলরেডি শুরু হয়ে গেছে, যে যারা হচ্ছে ভেরিফিকেশন যাদের হয়ে গেছে, যাদের ভেরিফিকেশন এখনো হয়নি তাদের ভেরিফিকেশন হবে, এবং তারা এখান থেকে টাকা পাবে, গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল এখান থেকে সাবসিডি দিচ্ছে, গেলে এখান থেকে তারা কিন্তু কিছুটা টাকা নিতে তারা এখান থেকে নতুন ভাবে তারা আবার ঘুরে দাঁড়াতে পারবে। ঠিক আছে, থ্যাংক ইউ, ধন্যবাদ, আমি তাড়াতাড়ি শেষ করলাম কারণ আমার এখানে একটু টেকনিক্যাল প্রবলেম, নেটওয়ার্ক প্রবলেম সবই হচ্ছিল, জানি না আপনারা কতটা শুনতে পেরেছেন, সবাইকে ধন্যবাদ, যদি কোথাও কোনো প্রবলেম থাকে আমাকে বলুন, আমি কোশ্চেন অ্যান্সার দিতে পারবো, কোনো অসুবিধা হবে না, থ্যাংক ইউ সবাইকে। থ্যাংক ইউ ডক্টর মন্ডল ফর ইয়োর থট প্রভোকিং প্রেজেন্টেশন, ইয়োর ইন্টারেস্টিং প্রেজেন্টেশন অফ ভিডিও এভিডেন্স of the loss that had been suffered in West Bengal, in various parts of West Bengal, has been quite thought-provoking, and I'm sure that your elucidation of these schemes could also be beneficial. I would once again express our gratitude to all our respected speakers for their deliberations. Several questions have been posted in Google Meet and YouTube live streaming platforms. I would now request the chair to allow me to place some of these questions which have been posted by the participants before our dignified speakers so that they may address those questions and further enlighten us. So, okay. All right, seconding. Sir. All right, sir. So, amongst the questions that have been posted, there is a question for Dr. Jayadev Maiti. Sir, the question is, can data below limit of detection be used for ecological risk hazard calculation? Dr. Maiti? No. The question, sir? Actually, এখনো পর্যন্ত মানে সেইভাবে ডেটাবেস মানে COVID-19 কত ক্ষতি হয়েছে বা আমাদের ইয়াসে কত ক্ষতি হচ্ছে তার ডিটেলস ডেটা এখনো পর্যন্ত আমাদের রেডি হয়ে উঠতে পারেনি। মোটামুটি এই যে বাসুদেববাবু যেটা বললেন যে বিভিন্ন ধরনের এই যে ইয়াস এতে যে ত্রাণ যাচ্ছে বা এ যাচ্ছে সেগুলো কতগুলো ডেটাবেস গভর্নমেন্ট তৈরি করেছে সেটা এখনো পর্যন্ত মানে পাবলিকলি সেই ডেটাগুলো এখনো পর্যন্ত এসে পৌঁছায়নি, তার জন্য আমরা ডেটা দিতে পারছি না যে কত টাকা ক্ষতি হয়েছে, কত মেয়ে হয়েছে আর কি, মানে অ্যাকচুয়াল ক্ষতিগ্রস্ত কত বা কত কিভাবে দেওয়া যাবে আর কি, মানে সেই ডেটা এখনো পর্যন্ত দেওয়া যাচ্ছে না। তবে এরিয়া যা হয়েছে পূর্ব মেদিনীপুর ফুল এরিয়া কোস্টাল বেল্ট সেটা কিন্তু হয়েছে আর কি,
ডেটাটা, এটা পেপারেও বেরিয়েছে বা খবরেও বিভিন্ন চ্যানেলে এটাকে ডিসকাস করেছে। Thank you, sir. Thank you for your response. There is a question for Dr. Mukhopadhyay. The question is as follows. Why are the Bengali fishermen lagging behind the Andhrai fishermen? Is there any solution for this? Dr. Mukhopadhyay, please, sir, if you could respond to this question. মুখোপাধ্যায় স্যার কি আছেন? হ্যাঁ স্যার আছেন। ডক্টর মুখোপাধ্যায়, ইফ ইউ কুড প্লিজ, ক্যান ইউ হিয়ার মি? পারহ্যাপস আপনারা বোধহয় ডক্টর মুখোপাধ্যায় হয়তো টেম্পোরারিলি মনে হচ্ছে উনি আউট হয়ে গেছেন। আউট হয়ে গেছেন, এখন আমাদের প্রবলেমটা দুটো, তার কারণ হচ্ছে পলিসি প্রবলেম। ফার্স্ট হচ্ছে পলিসি প্রবলেম, আমাদের এখানে লিজিং পলিসি প্রবলেম। অন্ধ্রের লিজিং পলিসি একরকম, আমাদের এখানে লিজিং পলিসি একরকম, নাম্বার ওয়ান। নাম্বার টু, আমাদের এখানে হচ্ছে যে এক লফটে যেটা জমি আমাদের পাওয়া দরকার, ফার্মে অন্ধ্রে গেলে দেখবেন এক লফটে হেক্টরের পর হেক্টর, মানে 10 হেক্টর, 15 হেক্টর, 20 হেক্টর জমি অ্যাভেলেবল। ওয়েস্ট বেঙ্গলে কিন্তু আমাদের এক লফটে জমি অ্যাভেলেবল নয়। এই সমস্ত ফার্ম করতে গেলে জমিটা দরকার, সেই জমি আমাদের এক লফটে না পাওয়া গেলে এত বড় বড় ফার্ম আমাদের সম্ভব নয়, তার ফলে আমাদের প্রোডাকশন প্রবলেম এখানে। আর নাম্বার আরেকটা এখানে প্রবলেম হচ্ছে, অন্ধ্র কিন্তু সিড প্রোডাকশন করতে পারে না বেশি। অন্ধ্রের যে মাছটা আমরা খাই, এই আমাদের মাছের সিডটা কিন্তু আমাদের রামসাগর বাঁকুড়া থেকে যায়, বাঁকুড়া থেকে অন্ধ্রের সিড ট্রান্সপোর্ট হয়। অন্ধ্র আমাদের এখান থেকে সিড কেনে, সিড কেনে ওরা মাছ মাছ তৈরি করে অন্ধ্রের মাছ আমরা কিনি। এটা কিন্তু অন্ধ্রের সিড প্রবলেম, আমাদের কিন্তু সেই সিডটা আছে। আসলে আমাদের মেন জমি প্রবলেম এখানে হচ্ছে, মেন পলিসি প্রবলেম এখানে, তার জন্য এই প্রবলেমটা। দুই নম্বর আরেকটা জিনিস আছে এখানে, যে ওখানে এখানে হচ্ছে বড় বড় ফার্মার, মানে অন্ধ্রপ্রদেশে যেটা হচ্ছে এক মানে এক লফটে যে বড় বড় এরিয়া, তার এক একজন ফার্মার এ করছে, আর আমাদের এখানে ওয়েস্ট বেঙ্গলে সিম ফার্ম করছে কত, 4টে পুকুর, 5টা পুকুর, 10টা পুকুর, এরকম করে এক একজন এ করছে। ওখানে একটা মানে কোঅপারেটিভ সিস্টেমে পুরো জিনিসটা চলে, তার ফলে ওখানে অনেকটা এরিয়া এবং প্রোডাকশনটা হাই, এবং সেক্ষেত্রে আমাদের ওয়েস্ট বেঙ্গলে এক একজন ফার্মার লস খেলে সে আর উঠে দাঁড়াতে পারছে না। ওখানে কিন্তু একটা কোঅপারেটিভ সিস্টেমে পুরো জিনিসটা চলছে, তার জন্য ওখানে সিস্টেমটা আরো বেশি বেটার আমাদের থেকে। এখানে আমাদের এই গভর্নমেন্টকে এই জায়গায় কিছু সাপোর্ট, গভর্নমেন্টের পলিসি প্রবলেম, আমি যেটাই বললাম পলিসি প্রবলেমটা হচ্ছে ফার্স্ট, তার জন্য আমরা এখানে অনেকটা পিছিয়ে। আমাদের মেইন প্রবলেম জমি, আপনারা দেখছেন তো কোথাও জমি হতে গেলেই সেখানে বিভিন্ন রকমের পলিটিক্যাল ইন্টারভেনশন হচ্ছে, একজনের জমি দিতে চাইছে না আরেকজন জমি দিচ্ছে। ফলে এইখানে এই প্রবলেমটা যতক্ষণ না সলভ হয় ততক্ষণ পর্যন্ত এই ধরনের ফার্মিং সম্ভব নয়, আমাদের ওয়েস্ট বেঙ্গলে সম্ভব নয় এটা। থ্যাংক ইউ, থ্যাংক ইউ বোথ ফর ইওর রেসপন্সেস। দেয়ার ইজ আ কোয়েশ্চেন ফর ডক্টর মন্ডল। দ্য কোয়েশ্চেন ইজ অ্যাজ ফলোজ। The landfall of Yas was on Dhamra, Odisha, but it became disastrous in West Bengal. Are the different aquaculture practices in these two states responsible for it? Please enlighten. আমি তো শুরুতেই এই কথাটা বলেছি যে প্রকৃতি আমাদেরকে কিন্তু পরিচালনা করে, আমরা কিন্তু প্রকৃতিকে পরিচালনা করি না, কিন্তু প্রকৃতির উপর আমরা কিন্তু অত্যাচার করছি। কেন অত্যাচার করছি, এই যে বললাম যে ফার্স্ট পয়েন্টে আমি বলেছিলাম কার্বন এমিশন আমরা হিউজ করি, আমরা যে ওয়েস্ট বেঙ্গল শুধু কার্বন এমিশন করি তা নয়, ইন্ডিয়া যে করে তা নয়, সেখানে ওয়ার্ল্ডের যে ইউরোপিয়ান কান্ট্রি থেকে শুরু করে এশিয়ান কান্ট্রি সবাই কার্বন এমিশন করে, গ্লোবাল ওয়ার্মিং আমরা করছি। তার ফলে যখন একটা হিউজ পরিমাণে টেম্পারেচার ডিফারেন্স হচ্ছে, এই ধরনের সাইক্লোন কেন আসে, সাইক্লোন আসে তার কারণ টেম্পারেচার ডিফারেন্স হলে তখন কি হবে, একটা লেয়ারে গ্যাপিং তৈরি হয়, যখন একটা গ্যাপিং তৈরি হয় সেখান থেকে সাইক্লোনটা কিন্তু অরিজিন করে। এবার যেহেতু আমরা কোস্টাল এরিয়ার মধ্যে আছি,
ল্যান্ডফলটা কিন্তু কোস্টাল এরিয়াতেই হবে। তার ফলে এখানে দেখুন একটা সাইক্লোনের এরিয়া কিন্তু প্রায় 300-400 মিটার রেডিয়াসে আসে, সেখানে মেন একটা তার ল্যান্ডফল হয়, তার এরিয়া কাভার কিন্তু করে প্রায় 200-300-400 মিটার। ফলে এটা একটা বিরাট জায়গা, ফলে ল্যান্ডফলটা ধামরা হলেও তার ইফেক্টটা কিন্তু চলে গেছে কিন্তু আমাদের উত্তর চব্বিশ পরগনা পর্যন্ত। এটা হচ্ছে ব্যাপার, অন্য কোনো কারণ নয়। আবার সেন্ট্রাল ফল্ট মানে যেটা আই বলি এটাকে আমরা, সেটা কিন্তু ধামরা, ধামরা আইটা ধামরা হলে কি হবে, তার যেহেতু 300-400 কিলোমিটার রেডিয়াসে আছে ফলে তার ঝাপটা তো অনেক দূর পর্যন্ত যাবে, আর সেই সময় ভরা কোটাল ছিল। ন্যাচারালি যে আমরা ফার্মিং করছি তার জন্য হচ্ছে তা নয়, প্রবলেম হচ্ছে আমাদের পরিবেশটাকে আমরা নষ্ট করে ফেলছি। পরিবেশটাকে শুধু আমরা নষ্ট করছি তা নয়, সবাই মিলে আমরা নষ্ট করছি। ওই যে আমি বলেছিলাম যে একজনের যদি ক্যারিং ক্যাপাসিটি মাথায় বোঝা নিয়ে যেতে পারে 50 কিলো, তাকে যদি বলি না 1 কুইন্টাল নিয়ে যাও তাহলে সে পারবে না, ঘাড় মোটকে পড়ে যাবে। ঠিক একই রকম এইভাবে পরিবেশ কিন্তু তার নিজের ভারসাম্য ফিরিয়ে নেবে। আমি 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 যেটুকু ফিলিংস করছি যে পরিবেশ তার নিজস্ব ভারসাম্য নিজে ফিরিয়ে নেবে, এইভাবে ব্যালেন্স করবে, একটা পরিবেশ কিন্তু ব্যালেন্স করছে দেখবেন। Thank you, sir. Thank you for your response. I thank all the participants and our dignified speakers for their active participation in this interactive session. We are now drawing towards the conclusion of our program. All the participants are requested to fill up the feedback forms correctly, because the information they would provide in those forms will be reflected in their e-certificates. The link to the feedback form will be given in the Google Meet and YouTube live streaming platforms. I would now request our Reverend Chairman to please allow me to proceed towards the conclusion of this particular webinar. Should I, sir? Thanks to all. All right, sir. So I would now request Mrs. Aruti Chakraborty, faculty member, Department of Aquaculture Management, Khejuri College, to tender a vote of thanks. Yes, Aruti, you are audible and visible. Go on. It has been quite an engaging session of deliberations, and as a faculty member of the Department of Aquaculture Management, Khejuri College, I would thank you all for your presence and participation. We are obliged to Dr. Ashim Kumar Manna, Revered Principal, Khejuri College, who has played a present position as chairman and who is our guiding light in all our activities. We are grateful to Dr. Pratap Mukhopadhyay, Retired Principal Scientist, ICR, who have been present today and for enlightening us for the present topic. We thank Dr. Basudev Mandal, Assistant Professor and Teacher in Charge, Department of Physical Science, Vidyasagar University, for gracing our webinar and sharing with us the erudite knowledge from his teacher. We express our gratitude to Dr. Jordan Mighty, Assistant Professor, Department of Physical Science, Vidyasagar University, for his brilliant presentation. I am thankful to Dr. Gautam Dandupat, Coordinator, IQSC, Khejuri College, and other members of the IQSC, especially Professor Dipankar Jana and Dr. Rohit Chendu, for collaborating with our department and helping us in every way to make this event successful. We are grateful to the members of the governing body for their unstinted support and in organizing the webinar. A special thanks goes to all my colleagues, all the departments of the college, and all the staff members of our college who have actively participated in this
event. We thank the participants who have attended the webinar and have input in dialogue with our speakers, all the dignitaries, principals, professors, researchers, students who have asked with us in cyber. Moreover, we thank the Students Union, Kedjuri College, who have supported of our academic efforts. I must also mention Mr. Rajkumar Maiti and Mr. Chandrasekhar Patro for their technical support that they have provided to our efforts. But last but not the least, I personally thank Mr. Sushil Bera, our HOD and the convener of this webinar, as well as all my departmental colleagues and all my students who have actively involved themselves in organizing this event. Thank you. Thank you to all. Thank you. Thank you, Arati. Thank you all. Thank you. Okay, thank you. Very good. Dr. Sengupta, thank you for your coordination. Many, many thanks. Thank you, sir. Thank you, sir. Have been with us. Nishchoy, nishchoy. Our college is all our students. Oh, yeah, Jyotsna padache, Sushil padai, ode jonnoi to amra sob kichu kori. Our student ra dakle amra jabo na hote pare. Mane Ramnagar college, Khejuri college, sob amader student ai teacher. Okhane nishchoi amra jabo. সুযোগ হলে যাবো আর আমাদের প্রিন্সিপাল স্যারের তো আমার খুবই ক্লোজ প্রিন্সিপাল স্যারের সঙ্গে অনেকদিন দেখাও হয়নি আমি বলেছিলাম অসীম বাবুর সঙ্গে নিশ্চয়ই যাবো দেখা হবে আপনারা সবাই ভালো থাকবেন নমস্কার সবাইকে নমস্কার স্যার জয়দেব বাবু আপনাদেরকে ধন্যবাদ কলেজে আমাদের কলেজে দেখা